हरे कृष्णा कृष्ण कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे मम ज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनोविष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदामयं ददाति शुभदान्तिकं वन्देऽहं श्रीगुरो श्रीजूतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं सागरजातं सहगणरघुनाथानितं तं सजीवं स्वाद्वैतस्वावधूतपरिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवम् श्री श्री राधा कृष्ण पादान सहगण ललिता श्री विशाखान्वितांश्च हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेशु गोपिका कांतो राधा कांत नमस्तुते तप्त कांचन गौरांगे श्री राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिय श्री नीलांचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यं जगन्नाथाय ते नमः आनंदमय लीला विग्रहाय हेमांग दिव्य छवि सुंदराय तस्मै श्री महाप्रेमर सप्रदाय चैतन्य चंद्राय नमो नमस्ते श्री नित्यानंद नमस्तोभ्यं प्रेमानंद प्रदायिने कलो कल्मष नाशाय श्री जाह्नवापतये नमः जय श्री कृष्णा चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौर भक्तवृंद सकले बोलुन हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम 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 हरे हरे जय जय श्री चैतन्य जय नित्यानंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय श्री अद्वैत चंद्र गौर भक्त वृंद जय श्री अद्वैत चंद्र गौर भक्त वृंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय श्री अद्वैत चंद्र गौर भक्त वृंद जय श्री अद्वैत चंद्र गौर भक्त वृंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय श्री अद्वैत चंद्र गौर भक्त वृंद जय श्री अद्वैत चंद्र गौर गदाय गौरांग जय जन्नवा जीवान गदाय गौरांग जय जन्नवा जीवान सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण गदाय गौरांग जय जन्नवा जीवान गदाय गौरांग जय जन्नवा जीवान सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण गदाय गौरांग जय जन्नवा जीवान गदाय गौरांग जय जन्नवा जीवान सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण सीताद्वैत जय श्रीवास आदिभक्तगण हरे कृष्णा। तो आज के हमरा श्री हरिदास ठाकुर महाशय एवं श्रीमान चैतन्य महाप्रभु द्वितीय संवाद श्री हरिनाम चिंतामणि सिखान थेके आज नाम अपराध साधु निंदा विचार करबो। जय श्री हरिदास ठाकुर महाशय की श्रीमान चैतन्य महाप्रभु की हरिनाम चिंतामणि की जय गौर प्रेमानंदे हरि हरि बोल। तो एकोन आमरा आजके दशविध नाम अपराध सम्पर्के आलोचना करब। दशविध नाम अपराध आपनारा सुनी आमरा प्रतिदिनी प्राय दशविध नाम अपराध सम्पर्के पाठ करी सकाल बेला। तो सब दशविध नाम अपराध जेटी रही है नाम चरण अपराध अर्थात भगवान जो दिव्य नाम जप कर चले अनियत कि हरे कृष्ण महामंत्र गोलोकेर प्रेमधन हरिनाम संकीर्तन रतिना जन्मिल केने ताय केन आमादेर रति हरिनाम मध्य है से रति आमादेर मध्य कि भावे हबे हाँ से रति प्रकट करार जन्य आमादेर अपराध शून्य हुए लह कृष्ण नाम जब हमरा अपराध शून्य हुए हरिनाम नेब तक ही नाम मध्य आनंद आस्वादन करब। तो हमरा हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे दिन रात जप कर ले चलबे ना अनंत काल धरे जप कर ले चलबे ना। बला हच्छे नारद मुनि प्रति मुहूर्ते की नाम करें नारद केमन बोलें
नारायण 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 जुपे जुपे त्रिभुवन घुरे बेड़ा किन्तु तबु ना पाए कृष्ण पदे प्रेमधन तबुओ नारद मुनि भगवान सबसे काछाची गो भगवान रूप के दर्शन करते पारे ना ब्रह्मा जी जिन्हें सदा सर्वदा भगवान ध्यान मग्न हो भगवान चिंतन कर ओम नमो भगवते वासुदेवाय तार भगवत स्वरूप कथा चिंतन कर तो से नारद मुनि दर्शन पाचन ना ब्रह्मा जी नाभि पद्मेर मध्य उपस्थित थे भगवान कतटुकु रूप दर्शन करते पारे जानें शुधुमात्र भगवान चरणेर आंगुल सेटिके दर्शन करे आंगुले जे नख अतटुकु दर्शन करते पारे भगवान पूर्ण गोपुर स्वरूप के दर्शन करते पारें तो एटी अत्यंत दुर्लभ विजय तो आपनी प्रश्न करबेन जे प्रभु जखन नारद मुनि पाचन ना ब्रह्मादि पाचन ना ताले आमरा কি করে ভগবানের সেই শ্রেষ্ঠতম প্রেমধনকে প্রাপ্ত করব সেটি সম্ভব কিভাবে সম্ভব মহাপ্রভু এনেছেন নিত্যানন্দ প্রভু এনেছেন আনিয়া প্রেমের অবন্যা ভাসাইল যাবনি পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল সকলকে উদ্ধার করেছেন কে শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী নিত্যানন্দ রায় দুজনে সেই গোপন প্রেমধন যেটি ব্রহ্মা নারদ ইন্দ্র আদি দেবতাদের দুর্লভ সেই দুর্লভ কৃষ্ণ প্রেমকে প্রদান করতে এসেছেন এবং সেটিকে সকল জীবকে দিচ্ছেন তো তাই আমাদের উদ্ধারের সুযোগ আছে কারণ কৃষ্ণ সব থেকে পরম কৃপাময় করুণানিধি রূপ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং মহাপ্রভুর অন্তরঙ্গ প্রেম বিবর্ত ভাব হচ্ছেন কে শ্রীমান নিত্যানন্দ প্রভু তো গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর সেই পরম করুণায় আমাদের উদ্ধার হতে পারে কিসের মাধ্যমে যখন আমরা শ্রী হরিনাম যথারূপ অপরাধ শূন্য হয়ে করব তো আমরা যদি অনন্ত কাল ধরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি আমাদের উদ্ধার হবে না কারণ আমরা যদি অপরাধও করতে থাকি আবার সঙ্গে সঙ্গে ভগবানের নাম নিতে থাকি চলবে না চলবে না এটি একটি উদাহরণস্বরূপ বর্ণনা করছে যাতে এটি আরো স্পষ্ট রূপে আপনারা বুঝতে পারবেন যে কি ব্যাপার যে ভগবানের এই যে নাম দিব্য নাম আমরা যে মহিমা গুণকীর্তন করব ভগবানের যে নাম করছি তো এর দ্বারা আমাদের উদ্ধার আছে কিনা আমাদের উদ্ধার হবে কিনা সেটিকে বাস্তবে বস্তুত বর্ণনা করা হচ্ছে যে একটি জলের পাত্র সেই জলের পাত্রতে করে আপনি কয়েকশো কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসছেন ঠিক আছে জল নিয়ে আসছেন তো এই যে জল বই বই কষ্ট করে দূর থেকে নিয়ে আসছেন কিন্তু যদি সে পাত্রের মধ্যে ছিদ্র থাকে কি থাকে ছিদ্র তাহলে কি হবে এত পরিশ্রম করে যে জল আপনি নিয়ে আসছেন নিয়ে তো আসছেন জল কিন্তু দেখবেন সে ঘড়ার মধ্যে কি জল পরিপূর্ণ থাকছে না জল কমে কমে শেষ হয়ে যাচ্ছে যত আনছেন জল তত জল কমে যাচ্ছে যত আনছেন জল তত কমে যাচ্ছে এটি কিভাবে সম্ভব তো পরিশ্রমও করছেন নিয়েও আনছেন ঘড়ার মধ্যে জলও ভরছে কিন্তু ঠিক ঘড়ার জল কোথাও না কোথাও থেকে বেরিয়ে যাচ্ছে দুটো সমান হয়ে যাচ্ছে কি হচ্ছে সমান হয়ে যাচ্ছে তো জল আনাও হচ্ছে আবার বেরিয়ে হচ্ছে ঠিক তেমনি আপনি ভগবানের যে নাম করছেন হরে কৃষ্ণ মহামন্ত্র এতে কি হচ্ছে জীবের কল্যাণ সাধন হচ্ছে জীবের উদ্ধার হচ্ছে তাই তো সমস্ত প্রকারের পাপ নাশ হয়ে যায় ভগবানের দিব্য নাম জপ করার জন্য এদিকে পাপ নাশ হয়ে যাচ্ছে আর অন্যদিকে কি করছেন আবার পাপ করে চলেছেন তাহলে কি ঘড়ার সমান হয়ে যাবে সমান জলে মানে সমস্ত পরিশ্রমটা কিরকম ঘড়ার ফুটো থেকে বেরিয়ে যাবে মানে এই যে কৃচ্ছ সাধন করছেন নাম জপ করছেন পাপ প্রবৃত্তি রাখছেন সঙ্গে সঙ্গে পাপ করছে তাহলে চলবে না অপরাধ শূন্য হয়ে পাপ মুক্ত হয়ে আমাদেরকে নাম জপ করতে হবে তো বলা হচ্ছে কি রূপ যে কেউ যদি চিন্তা করে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব আর পাপ করতে থাকে তাহলে কি হবে যত পাপ করছি সে পাপগুলো তো সব শেষ হয়ে যাচ্ছে পাপ সমস্ত নাশ হয়ে যাচ্ছে কিসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে তো জপও করব আর যত পাপও করছি পাপও করতে থাকবে অর্থাৎ কি মাছ খাবো মাংস খাবো মানুষ খাবো হ্যাঁ এগুলো করতে থাকবো আর সঙ্গে কি করবো হরিনাম করবো তাহলে সব পাপ থেকে মুক্তি হয়ে যাবে
চিন্তা নেই, নিশ্চিন্ত। এরূপ চিন্তা করা হচ্ছে সব থেকে বড় দৃষ্টতা, মূর্খতা। কখনো আমাদের এরূপ করা উচিত না। আমাদের চিন্তন করা উচিত, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। কি বলুন সবাই? অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। তাহলে আমরা কি অনুভূতি করতে পারবো? কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। তো আমরা কতজন এরকম অনুভূতি করতে চাই যে কৃষ্ণই আমাদের মাতা, কৃষ্ণই আমাদের পিতা, কৃষ্ণই আমাদের ধনপ্রাণ? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা যদি সেই অনুভূতি করতে চাই যে কৃষ্ণই হচ্ছেন আমাদের মূল, একমাত্র কৃষ্ণেরই শরণাগতিকে আমাদের গ্রহণ করতে হয়, ভগবত ভক্তি হচ্ছে মূল পন্থা আর নাম জপই হচ্ছে তার সার, তাহলে আমাদের কি করতে হবে? অপরাধ শূন্য হয়ে নাম করতে হবে। অপরাধ, দশটি অপরাধ কি কি, সেগুলি সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। এবং দশটি নাম অপরাধের মধ্যে মূল প্রথম তিনটি অপরাধ সম্পর্কে আজকে আমাদের এই ক্লাসে আমরা জানবো, ঠিক আছে? যায় জগৎগুরু শিল প্রপাদ কি যায়। তো আমরা প্রয়াস করব যাতে আমরা এই নাম অপরাধ গুলি থেকে মুক্ত থাকি। যদিও আমি বলার প্রয়াস করছি গুরু মহারাজের প্রদত্ত সেবাকে যথার্থরূপে পালন করার জন্য আমি বলার প্রচেষ্টা করছি, এবং আমি সব থেকে বড় দোষী, সব থেকে বড় মেন কালপিট, ঠিক আছে? যিনি বসে এই নামের সম্পর্কে বলার প্রয়াস করছেন তিনি হচ্ছে সব থেকে বড় অযোগ্য ব্যক্তি। তো অযোগ্য ব্যক্তির কখনো কোনো বিষয় সম্পর্কে বলার অধিকার নেই, তবু সে ব্যক্তি বলার প্রচেষ্টা করছে, কারণ এটি গুরু মহারাজের প্রদত্ত সেবা। কোথাও না কোথাও আমাদের জীবকে শিক্ষা প্রদান করার জন্য নিজেদেরকে যথার্থরূপ আচরণ করা উচিত, এবং আমি একজন অযোগ্য ব্যক্তি যিনি যথার্থরূপ আচরণ করতে পারি না, তবুও প্রচেষ্টা করছি যে আপনাদেরকে বলার মাধ্যমে যদি আমার কোনো হৃদয়ের মধ্যে পরিবর্তন হয় এবং আমি দশবিধ নাম অপরাধ থেকে মুক্ত থাকতে পারি। হরি বল, হরি বল। তাই আমি কিছু বলার প্রচেষ্টা করব। হরে কৃষ্ণ। তো শ্রী হরিনাম চিন্তামণি চতুর্থ পরিচ্ছেদ, নাম অপরাধ সাধু নিন্দা। তো আমরা যেরূপ জানি দশবিধ নাম অপরাধ, যারা দশবিধ নাম অপরাধ জানেন না, প্রথম অপরাধ কি? আচ্ছা, পরপর আমরা প্রত্যেকটি অপরাধ সম্পর্কে বলবো। প্রথমে একবার বলে দেবো দশটি অপরাধ, তারপর প্রথম অপরাধ সম্পর্কে আমি শুরু করব। যাই, তো প্রথম অপরাধ কি ইংরেজিতে বলে যেটিকে, ব্লাসমেলিং দ্য ডেভোটিস হু হ্যাভ ডেডিকেটেড দেয়ার লাইফ ফর প্রপোগেটিং দ্য হোলি নেমস অফ দ্য লর্ড। ব্লাসমেলিং দ্য ডেভোটিস অর্থ হচ্ছে নিন্দা করা, কাদের? দ্য ডেভোটিস, ভক্তদের, হু হ্যাভ ডেডিকেটেড দেয়ার লাইফ, যারা নিজেদের জীবনকে পূর্ণরূপে উৎসর্গ করেছে প্রপোগেটিং দেয়ার লাইফ, কে কিসের জন্য উৎসর্গ করেছে? দেশের জন্য, জনকল্যাণের জন্য, সামাজিক কার্যের জন্য। কিসের জন্য উৎসর্গ করেছে? মহৎ উদ্দেশ্যে, যেটি এই সামাজিক, দেশভিত্তিক, সার্বজনীন, সর্বজগতের মঙ্গল সাধন করার জন্য করছে। এটি ছোটখাটো সমস্ত বিষয়ের থেকে সর্বোত্তম, মহৎ, শ্রেষ্ঠ, মহান কার্যের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে। তাদের নিন্দা করা যায়। হু হ্যাভ ডেডিকেটেড দেয়ার লাইফ ফর প্রপোগেটিং দ্য হোলি নেমস, ভগবানের দিব্য নামকে প্রচার করার জন্য। হোলি নেমস অফ দি লর্ড, ভগবানের দিব্য নাম, সেটির প্রচার কার্যে নিজেকে নিযুক্ত করেছে, তাদের নিন্দা করা। অর্থাৎ কি প্রথম অপরাধ কি? যে সকল ভক্ত ভগবানের দিব্য নাম প্রচারের জন্য নিজেদের জীবনকে সর্বোচ্চ করেছে, তাদের নিন্দা করা, ঠিক আছে? তো এটি অপরাধ, এটি আমরা করব না। দুই, দ্বিতীয় অপরাধ কি? শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামে সমান বা তাকে স্বতন্ত্র বলে মনে করা। ভেরি গুড। তিন নম্বর কি? গুরুদেবের আজ্ঞার অবজ্ঞা করা, গুরুদেবের আজ্ঞাকে অবজ্ঞা করা উচিত না। আচ্ছা, দু নম্বরটি কি বললাম? দু নম্বরটি হচ্ছে যেখানে শিব ব্রহ্মা আদি দেবতা অর্থাৎ মা কালী, দুর্গা, বিশ্বকর্মা আদি
সমস্ত যারা রয়েছে তাদের কে ভগবানের থেকে স্বতন্ত্র বলে মনে করা এটি উচিত নয়। ভগবানের থেকে স্বতন্ত্র বলে মনে করা উচিত নয়, বা ভগবানের সমান বলে মনে করা উচিত না। আমরা কখনো কালী, মা শীতলা, মা মনসা, বিশ্বকর্মা, গণেশ, লক্ষ্মী এদেরকে কখনোই ভগবানের সমান বলে মনে করব না। পরিষ্কার? দুর্গা কখনো ভগবানের সমান নয়, কালী কখনো ভগবানের সমান নয়। যদি আমরা সমান বলে মনে করি তাহলে কি হবে? এটি একটি অপরাধ হবে। কি হবে? অপরাধ। এরপর বলা হচ্ছে দেবী দেবতাদের ভগবানের থেকে স্বতন্ত্র বলে মনে করা হচ্ছে অপরাধ। স্বতন্ত্র মানে কি? আলাদা বলে মনে করা। দেবী দেবতা তুচ্ছ, ভগবানই সব, এরা তুচ্ছ বলে তাদের নিন্দা করা, দেবী দেবতাদের নিন্দা করা, তাদের তুচ্ছ বলে মনে করা, স্বতন্ত্র বলে মনে করা হচ্ছে মূর্খতা। সেটি হচ্ছে এক ধরনের অপরাধ। আমাদের জানতে হবে যে এরা হচ্ছে ভগবানের শক্তি, ভগবানের থেকে সৃষ্ট শক্তি। তো ভগবানের শক্তি অর্থাৎ ভগবানের কৃপা কোথাও না কোথাও তাদের মধ্যে উপস্থিত রয়েছে, তো তাই তাদেরকে আমরা কখনোই তুচ্ছ বলে, হ্যাঁ, ছলনা বশত বা অপরাধ বশত কখনোই আমরা মজা করবো না। তাদেরকে ভগবানের সমান বলেও মনে করবো না, আবার ভগবানের থেকে স্বতন্ত্র বলেও মনে করবো না। ঠিক আছে, তৃতীয় অপরাধ কি ছিল? গুরুদেবের আজ্ঞার অবজ্ঞা করা, অর্থাৎ গুরুদেবের আজ্ঞাকে পালন না করা, এটি হচ্ছে একটি বড় অপরাধ। আমাদের সতর্ক থাকতে হবে। গুরুদেব বলেছেন প্রতিদিন ষোলমালা জপ, চার নিয়ম পালন আদি কর্ম কর্তব্য আমাদের করতে হবে, একাদশী ব্রত সমস্ত কিছু করতে হবে, তো আমাদের সেগুলো করা কর্তব্য। আমরা যদি পালন না করি তাহলে কি হবে? অপরাধ হবে। বলা হয়েছে ক্লাস করতে, ভাগবত কথা শুনতে, আর আমরা ধেয়ে ধেয়ে করে নাচছি, চলবে না? আমাদের মন অন্যদিকে রয়েছে, অন্য বিষয়ের প্রতি আমরা বসে রয়েছি, করলে চলবে? গুরুদেব কোনো নির্দিষ্ট সেবা দিয়েছেন, আমরা সেই সেবাটা না করে নিজের ইচ্ছা অনুসারে সেবা করছি, চলবে? হ্যাঁ, গুরুদেব বলেছে যাও এক্ষুনি গিয়ে গ্রন্থ বিতরণ করে আসো। প্রপাদ, প্রপাদের লীলা এরম আছে, প্রপাদ শিষ্যকে বলেছেন আমার গ্রন্থ বিতরণ করো, এবং সে অন্য রন্ধন সেবার মধ্যে ব্যস্ত রয়েছে। প্রপাদ বলেছে, প্রপাদ যখন রিপোর্ট নিচ্ছে যে কোন কোন ভক্ত কত কত মাত্রায় গ্রন্থ বিতরণ করেছে, তো সে ভক্তের কাছে যখন জানা হয় তো সে বলে যে আমি তো যাইনি। কেন যাওনি? না, আমি তো সেবায় ছিলাম। কিসের সেবা? রন্ধন সেবা। কিন্তু তোমাকে তো সেবা দেওয়া হয়েছে কি? গ্রন্থ বিতরণ করতে। কিন্তু গ্রন্থ বিতরণ না করে সে কি করছে? রান্নার কাজে, নিজের ইচ্ছা অনুসারে করছে। তো নিজের ইচ্ছায় আমরা যদি মন মর্জি করি তাহলে কিন্তু আমরা কৃষ্ণকে প্রাপ্ত করবো না, এটা স্পষ্ট রূপে আমাদের প্রত্যেককে জানতে হবে। আমরা আমাদের নিজের ইচ্ছায় মন মর্জি যা কিছু করব সেটি করলে চলবে না। আমরা আর যা পেতে পারি পারি, জগতের লাভ পূজা প্রতিষ্ঠা অনেক কিছু পেয়ে যাবো, কিন্তু ভগবানকে পাবো কি? ভগবানকে কোনরূপ ভাবে পাবো না। আর যদি আমরা শান্ত সৃষ্ট সুন্দর সন্তানের মতো পিতার কথা শুনি, অর্থাৎ গুরুদেবের কথাকে বচনকে পালন করি, অন্য কিচ্ছু করতে হবে না। গুরুদেব যা বলেছে তোমার সামান্য সেবা এতটুকু করা, শিক্ষাগুরু যেরূপ বলেছে তোমার কর্তব্য হচ্ছে এই এইগুলো করা, যতটুকু বলেছেন অতটুকুই যদি আমরা করি তাহলে কি হবে? আমরা নিশ্চিন্ত, আমাদেরকে ভগবত প্রাপ্তি থেকে কেউ রুখতে পারবে না। হরি বল। তাই গুরুর আজ্ঞাকে অবজ্ঞা করা যাবে। চার নম্বর অপরাধ কি? বৈদিক শাস্ত্র অথবা তার বৈদিক শাস্ত্র বা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। এর অর্থ কি প্রভুজি? এর অর্থ হচ্ছে বৈদিক শাস্ত্র যেগুলি আমাদের রয়েছে সেগুলোকে না মানা, বিশ্বাস না রাখা তার উপরে, এবং তার নিন্দা করা, এটা বিশ্বাস করি না, ওইটা খারাপ, এই সেটা খারাপ। হ্যাঁ, বৈদিক শাস্ত্র এবং তার অনুগামী শাস্ত্র, অর্থাৎ তার সাথে রেফারেন্স বুকস যেগুলো রয়েছে, রেফারেন্স কিছু কিছু বই রয়েছে, অর্থাৎ যেরকম ভগবদ গীতা আছে, ভগবদ গীতা শুভদিনী রয়েছে, তো তার নিন্দা করা, ভাগবতম ভাগবত শুভদিনী রয়েছে সেটির নিন্দা করা, মানে অনুগামী শাস্ত্র যেগুলি রয়েছে সেগুলোর নিন্দা করা যাবে না। যেরকম ঈশোপনিষদ আমরা পড়ছি সেটি উপনিষদের মধ্যে একটি উপনিষদ, আর বাকি উপনিষদগুলোর আমরা নিন্দা করবো সেটি করা উচিত নয়। ঠিক আছে, আমরা মানি না মানি সেটি অন্য বিষয়, তাই বলে অন্য শাস্ত্রগুলিকে নিন্দা করব সেটি অনুচিত। বোঝা গেছে? হ্যাঁ, এরপরে সুখ বলো কত নম্বর হবে? পাঁচ নম্বর।
पांच नंबर की ग्लोरीज ऑफ चैंटिंग हरे कृष्ण टू बी इमेजिनेशन हरे कृष्ण महामंत्रेर महिमा के काल्पनिक बोले मने कर बुझे गेछे एर अर्थ की बोलो देखी এর অর্থ হলো আমরা হরিনাম নিয়ে এটা ভাবতে পারি না যে হরিনাম নিলে আমরা অনেক মানে জাগতিক জিনিস লাভ হবে হরিনামকে কাল্পনিক বলে মনে করার অর্থ কি এর অর্থ কি হরিনামকে কাল্পনিক বলে মনে করা কেউ একটা মনে মনে এটা ধারণা করে নিলাম হরিনাম মানে এটা হরিনাম মানে কিছু একটা হবে এটা হলো গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন এটা ডাইরেক্ট ডাক্তার কল্পনা করেছে কাল্পনিক কিছু একটা দিয়েছে এর কোনো বিশ্বাস নেই এই ওষুধ কাজ করবে কিনা কোনো ভরসা রাখছে না পেশেন্ট চলবে না ওষুধ কাজ করবে কিনা তার উপর ভরসাই নেই তাহলে ওষুধ খাবো কি করে হবে হবে না তো আমাদের কি করতে হবে ভরসা রাখতে হবে তো হরে কৃষ্ণ মহামন্ত্র হয়তো আমাদের জ্ঞান অতটা নেই শাস্ত্রের উপর পাণ্ডিত্য নাই থাকতে পারে কিন্তু তার অর্থ কি তার অর্থ আমরা নামের উপর ভরসাই রাখবো না তা নয় তাহলে তুমি শাস্ত্র পড়ো অত যদি তুমি শাস্ত্র পড়ো তাহলে তুমি নিষ্কর্ষে আসতে পারে বুঝতে পারবে কিন্তু গুরুদেব যে বলেছে নাম তোমাকে যথার্থ করতে হবে নামের মহিমাকে বুঝতে হবে যদি সেই বুদ্ধিটুকু আমরা রাখি তাহলে কি হবে আমাদের নামের উপর পূর্ণ বিশ্বাস আমরা কাল্পনিক বলে সেটিকে মনে করবো না তারপর ছ নম্বর ভগবানের নামে ভগবানের দিব্য নাম অর্থাৎ নামকে মানে কি আমি একটু শুনতে চাই আপনার কি বলেন অর্থবাদ আরোপ করা মানে কি তাহলে ডাউট আরো ভালো ক্লিয়ার হবে যদি আপনারা বলেন এবং তারপর আমি বলি তাহলে ওটা মনে থাকবে অর্থ উপার্জন করা বলুন অর্থবাদ আরোপ করা ওখানে কি লেখা আছে কি হরে কৃষ্ণ মহামন্ত্রকে চিন্তা করা বেশি চিন্তা করা এবং তার বিভিন্ন অর্থ বার করা কি হরে মানে হচ্ছে গৌর নিতাইকে বোঝাচ্ছে যারা এই মহামন্ত্রকে নিয়ে এনেছে তো হরে কৃষ্ণ তারপর হরে কৃষ্ণ কেন হরে কৃষ্ণর পর অন্য কিছু নাম বসবে যেটি হচ্ছে প্রকৃত নাম এই হরে কৃষ্ণ অর্থ রাধা কৃষ্ণ জীবন এবং নিতাই গৌরকে বোঝাচ্ছে তো সেরূপ চিন্তন করা তার অর্থ বার করা নতুন নতুন অর্থ তৈরি করা যেরূপ মূল যে মন্ত্র দেওয়া হয়েছে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 এটি বলবো না কি বলবো বলবো ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম এটি জপ করবো ঠিক আছে কারণ কি এতে আরো বেশি পাওয়ার আছে ও হরে কৃষ্ণ কৃষ্ণ একই কথাকে বারবার বলছি এর মধ্যে হরে মধ্যে কি জুড়ে দেবো ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রামও আছে আবার নিতাই গৌর আবার রাধে শ্যামও রয়েছে সবকে ঢুকিয়ে দিয়েছে তাহলে এটা কি এটি বেশি পাওয়ার হবে এটা বেশি শক্তি নাকি না হ্যাঁ না হরে কৃষ্ণ মহামন্ত্রের থেকে এই মহামন্ত্রের মধ্যে বেশি শক্তি তাই এরকম আমরা সম্প্রদায় দেখি সহজিয়া সম্প্রদায় তারা কি ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম তারা এটাই দিন রাত করতে থাকে তারা বলে এটি হচ্ছে মূল মন্ত্র আর যারা জানে না তারা ওই হরে কৃষ্ণ মহামন্ত্র পারে বুঝলেন এই যে অর্থ আরোপ করা বুঝছেন এখানে হচ্ছে গণ্ডগোল আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র যেটি ভগবানের দিব্য নাম সেই দিব্য নামের মধ্যে তিনজন মূল ব্যক্তি রয়েছে কে কে রাম শ্রীমতী রাধারানী তো এই তিনজন ব্যক্তিকেই রাখতে হবে
আর অন্য কাউকে রাখলে চলবে না। অনেকে পঞ্চতত্ত্বকেও এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। নবদ্বীপে কিছু এরূপও সম্প্রদায় আছে যারা পঞ্চতত্ত্বকে গৌর ভক্ত বৃন্দদেরকেও এই নামের মধ্যে হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা হরে রাম হরে কৃষ্ণ বলে। তো সেটি করা যাবে না, এগুলো হচ্ছে সব অর্থারোপ করে। আরেকটি বিষয় যেখানে আমরা যে বলি বাড়ি থেকে কেউ চলে গেল যাচ্ছে তখন আমরা বলি দুর্গা দুর্গা বলি না, এরকম বাংলার মধ্যে আছে না, ট্র্যাডিশন আছে, আমরা বলি দুর্গা দুর্গা বলি। তো এই যে দুর্গা দুর্গা বলাটা এটি সঙ্গে যদি ভগবানের দিব্য নামকেও সমান বলে মনে করি, হরে কৃষ্ণ এরা, তাহলে চলবে না। এটা হরে কৃষ্ণ মহামন্ত্র, এটির সঙ্গে কখনো দুর্গা দুর্গা কালী কালী এর সাথে কখনো করা উচিত নয়, ঠিক আছে? অন্তর অন্তর আছে, দুটোর মধ্যে কি আছে, অন্তর আছে, বোঝা গেছে? দুটো কখনো এক মানা যাবে না। কেউ চলে যাচ্ছে আমরা হয়তো হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পূর্ণ বলতে পারি, ঠিক আছে, দু হাত তুলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারি, কিন্তু আমরা যেরকম কালী কালী দুর্গা দুর্গা বলি ওইরকম ভাবে হরে কৃষ্ণ বলবো এটা বলা উচিত না, ঠিক আছে? এটা কিন্তু অপরাধ, বোঝা গেছে? হ্যাঁ, সেটা কিন্তু বলা যাবে, ওটা সমান ভাবে বলা যাবে। এমনি হরিনাম মহামন্ত্র বলতে পারে, সম্পূর্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারে, কিন্তু দুর্গা দুর্গা কালী কালী বাকি দশটা কথার মতো হরে কৃষ্ণকেও বলে দিলাম তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে? কি যে একটু ভালো আছেন হরে কৃষ্ণ, এইটা বলা চলবে না। আমরা ভক্তের সাথে এরূপ ভাবে বলবো না, ভক্তদেরকে বলবো হরে কৃষ্ণ প্রভুজি, হরে কৃষ্ণ মাতাজি, এইভাবে শ্রদ্ধার সহিত সিনিয়রদের হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত প্রণাম কৃপা করুন, এরূপ ভাবে কথা বলবো। এটা শ্রদ্ধার সহিত নাম উচ্চারণ হচ্ছে, বুঝে গেছে? শ্রদ্ধার সহিত নাম উচ্চারণ করতে হবে, ওই মজা করে ছলনায়ের মতো করে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম ঘরে ঘরে এসব বলা যাবে না, বুঝে গেছে? হরে কৃষ্ণ হরে হরে পালক গজালে বিপ্রেম হরে এসব কথা অযুক্তিকর, বুঝে যাচ্ছে? এইগুলো হচ্ছে অপরাধ হতে পারে, এইগুলো অপরাধ, তাই ওটাকে মেনশন করা হয়েছে। মানে পরিষ্কার, বুঝে গেছে? মানে কতটা সূক্ষ্মভাবে আমাদের আচার্য এই ব্যাপার সম্পর্কে ভেবেছিলাম, যে অপরাধ সম্পর্কে আমাদের বোঝাচ্ছে, ঠিক আছে? আমি এরকম হয় আর কি, তো দেখো অপরাধ হবে, যেমন আজকে এইটা আছে, আমি বললাম না হরি বল, মানে ওনাকে বললাম নাই, হরি বলটা আলাদা ব্যাপার। ও আচ্ছা, হরি বললাম, হরি হরি বলতে পারি, মহাপ্রভুর সময় হরি হরি বলে গেলে ওটা আলাদা, ওটা বলা যেতে পারে, হরে কৃষ্ণ মহামন্ত্রকে না। এখানে বলা যে নাম অপরাধ, হরি বলটা নাম নয়, ঠিক আছে? হরি বলটা নাম নয়, হরি বল মানে কি, হরি বল বলুন, হরি বলুন, সেটাকে আমরা বলছি হরি বল, ঠিক আছে? সেই হরি বল অনেক জায়গায় ব্যবহার করা যেতে পারে, কিন্তু এই হরে কৃষ্ণ এইভাবে ব্যবহার করা যাবে, আমরা হে কৃষ্ণ বলতে পারি, হে গোবিন্দ বলতে পারি, হে মাধব, হে জনার্দন, হে মধুসূদন এরম বলতে পারি, কিন্তু হরে কৃষ্ণ এরম ভাবে বলে, হরে কৃষ্ণ মজা করে যেন, ঠিক আছে? এরপর সাত নম্বর বলো, নাম বলে পাপ আচরণ করা, এর অর্থ কি? নাম বলছি আবার পাপ আচরণও করছি, চলবে? যেটা শুরুতেই বললাম আমি, হ্যাঁ, নাম বলছি আবার অন্যদের কাছে কি করছি, নিন্দা করছি, চলবে না? নাম হচ্ছে সেই শুদ্ধ ভগবানের সেবায় নিযুক্ত হওয়া, যার মাধ্যমে আমাদের হৃদয়ের মধ্যে শুদ্ধতা পবিত্রতা আসবে, আমরা জাগতিক কুলস থেকে মুক্ত হব। তো সেই নাম জপ করছি, পিউরিফিকেশন করছি, নিজেকে পিউরিফাই করছি, আবার অন্যদিকে কি করছি, আবার পাপও করে চলেছি, মানে একদিকে পরিষ্কার হয়ে স্নান করছি আবার অন্যদিকে গিয়ে ধুলো লাগাচ্ছি গায়ে, চলবে না? হ্যাঁ, যদি উদাহরণ হচ্ছে একটি পাগলা হাতি, উন্মত্ত হাতি, সে কি করে, দৌড়ে বেড়ায় জলে, নামে স্নান করে খুব সুন্দর ভাবে, যদি দেখি খুব ভালো লাগে, হাতি স্নান দেখেছেন, হস্তি স্নান খুব সুন্দর হয়, তো হস্তি স্নান করবে, তারপর সে ডাঙায় উঠে ধুলো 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 সারা গায়ে লাগাবে, চলবে না? এরূপ করলে চলবে না,
একদিকে পুণ্য করছি ভগবানের নাম করে, আবার পাপও করছি, করলে চলবে। ঠিক আছে, বোঝা গেছে? এরপর কি বলুন, কত নম্বর হলো? সাত নম্বর হলো। আট নম্বর উচ্চারণ করার মাহাত্মকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্য কর্ম বলে মনে করে। এবারে হরে কৃষ্ণ মহামন্ত্রকে শাস্ত্রে বর্ণিত পুণ্য কর্ম বলে মনে করে। এখানেও গণ্ডগোল আছে যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করাকে একটি পুণ্য কর্ম বলে চিন্তা করবো না, এটি একটি পুণ্য কর্ম, এটি আমাদের করা উচিত। যেরকম গঙ্গা স্নান হচ্ছে একটি পুণ্য কর্ম করা, ব্রাহ্মণদের দান করা হচ্ছে একটি পুণ্য কর্ম করা, তো আমরা সেই পুণ্য কর্মের সমান হরে কৃষ্ণ মহামন্ত্রকে বলবো না। এটি সর্বকিছুর ঊর্ধ্বে, এই নামের মহিমা, নাম জপ এটি অত্যন্ত উৎকৃষ্ট শ্রেষ্ঠ। তাই এই শ্রেষ্ঠতম বিষয়কে কখনো সাধারণ ছোটখাটো পুণ্য কর্মের সমান বলে মনে করা উচিত নয়। বুঝা যাচ্ছে? মনে করা উচিত নয়। ঠিক আছে, কখনো কোনো জাগতিক পুণ্য কর্মের সমান বলে মনে করব না। ঠিক আছে, কোনো পুণ্য কর্মের সমান বলে মনে করা যায়। মানুষের সামাজিক আমরা অনেক রকম মঙ্গল কার্য করে থাকি, অন্ধদের জন্য একটি স্কুল খুলে দিলাম, গরিব মানুষদেরকে অর্থ দিয়ে সাহায্য করলাম, যারা আহার পাচ্ছে না তাদেরকে আহার প্রদান করলাম, এগুলো হচ্ছে পুণ্যকর্ম, এগুলো করা ভালো। কিন্তু সেই পুণ্যকর্মের সমান একটু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিলাম, এটি একটি পুণ্যকর্ম, তোমরাও করো সবাই, না সেরকম চিন্তা করা উচিত না। লোককে জপ করানোর জন্য উৎসাহিত করা উচিত, কিন্তু পুণ্যকর্ম বলে এটিকে প্রচার করে জপ করানো উচিত নয়। বোঝা গেছে? ঠিক আছে, ভেরি গুড। তারপর তাকে হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পর্কে আমরা বলছি এবং প্রচার করছি, চলবে? চলবে না। সে কোনো শ্রদ্ধাও রাখবে না, ভগবানের নিন্দা করবে, সাধুগুরু বৈষ্ণবদের নিন্দা করবে, সেইরকম ব্যক্তির সঙ্গ আমরা করব না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না চেও না, যার মুখে ভাই হরি কথা নাই। তো যার মুখে হরি কথা নেই তার কাছে আমরা যাব না, তার কাছে তুমি যেও না। আমাদের আচার্যটা আমাদের বলছে তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, হরি বল, যার মুখ দেখে হরিকে ভুলে যাবে। আমরা দেখি এরম লোকদেরকে, দেখি এরম লোক যাদের দেখি আমরা হরিকে ভুলে যাব, একটি নেই অসংখ্য, সারা দিন রাত এইরূপ লোকদেরকেই বেশি দেখছি যাদের দেখে হরিকে ভুলে যাওয়া যাবে। তাহলে কি বলা হচ্ছে তাদের জন্য কি করতে হবে? তার মুখেও পানে চেয়েও না। কি বলছে? তার মুখ পানে চেয়েও না, তার মুখের দিকে তাকিয়েই না, তার মুখের দিকে তাকিয়েও না, তাকাবেই না তার মুখের দিকে, চলবে? তো আমরা কি করব তাহলে? যারা কৃষ্ণ কথা বলবে না তার সাথে কথা বলবো না, আর যাদের মুখ দেখে কৃষ্ণকে বলে যাবো তাদের মুখের দিকে তাকাবো না। তো তাহলে আমাদের এটা করলে চলবে কি বাস্তবিক জীবনে? যদি আমরা এটা করি তো পারবো না। হ্যাঁ, তো তাকাইতেই লাগবে না। কি কি করা উচিত আমাদের, কি করা উচিত আমাদের? সবসময় বেশি হরি নাম নিতে হবে, বেশি ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। আমরা যাদের দেখে কৃষ্ণকে ভুলে যাব তাদের সঙ্গ করব কি করব না? সঙ্গ তো করব না, সঙ্গ করব না, সঙ্গ করব না, তাদের সঙ্গ করব না, কিন্তু তাদের দিকে তো তাকাইতে তো লাগবেই। তাহলে হরে কৃষ্ণ সঙ্গ করবেন না, হরে কৃষ্ণ, ভেরি গুড, সঙ্গ করব না। তাহলে আমরা বাস্তবিক জীবনে কি করব? প্রভু আমি তো দুটো ভক্তকেই জানি মন্দিরে, তাহলে দুজনকে নিয়ে আমাদের সংসার চলবে? কাজ কারবার করবো, অফিসে তো যেতে হবে প্রভু,
বসের সাথে কথা তো বলতে হবে, বস তো হচ্ছে সব থেকে বড় কৃষ্ণ বিদ্বেষী, সব থেকে বড় হিরণ্যকশিপু। তাহলে প্রভু কি হবে, অফিসে পাঁচজন বন্ধু বান্ধবদেরকে দেখলেই তো ভুলে যাই, বাড়িতে পাঁচ দশ জন বন্ধু বান্ধবদের দেখলেই তো ভগবানকে ভুলে যাই, তাহলে কি করব, সবার সাথে সম্পর্ক ত্যাগ করে দেবো? কি করব, সবার সঙ্গে ত্যাগ করব না, প্রত্যেকের সাথেই থাকতে হবে, প্রত্যেকেরই সঙ্গ করতে হবে, কিন্তু কিরূপ ভাবে, যে তাদেরকে প্রচার করতে হবে ভগবত ভক্তি সম্পর্কে। বলা হয়েছে যে শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নাম মহিমা প্রচার করা, এটি করা যাবে না শ্রদ্ধাহীন ব্যক্তি। তো আমাদের দেখতে হবে যে তাদেরকে আগে আমাদের শ্রদ্ধাবান তৈরি করতে হবে, শ্রদ্ধাবান তৈরি করলে তবে আমরা কি করতে পারি, তাদেরকে প্রচার করতে পারি, অন্যথা নয়। বোঝা গেছে? বোঝা গেছে? তো শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তি যখন হবেন তখন তিনি জ্ঞানকে উপলব্ধি করতে পারবেন, তাকে যখন ভগবানের ভক্তি সম্পর্কে আপনি জ্ঞান প্রদান করবেন, বোঝাবেন, ভক্তি আসুন, মন্দিরে আসুন, ক্লাস করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, তখন সে করবে, অন্যথায় নয়। অন্যথা সে যদি সাধু নিন্দা করে, বৈষ্ণব নিন্দা করে, কৃষ্ণের নিন্দা করে, তাকে আমরা কিন্তু প্রচার করব না, তার জন্য আমাদের সাবধান সতর্ক থাকার প্রয়োজন আছে। ঠিক আছে? তো আমরা বুঝতে পারছি, কিছুটা আশাবাদীও হওয়া যায় মানুষের আচরণের মাধ্যমে, তো সেক্ষেত্রে আমরা তাকে বেশি উৎসাহ দিয়ে প্রচার করব। আর যদি দেখি সে শ্রদ্ধাহীন ব্যক্তি, সদা সর্বদা নিন্দা করছে ভগবানের ভক্তদের নামের, একদমই দুরাচারী, তো সেই ব্যক্তিকে আমরা নিন্দুক, সাধু নিন্দুক, তো তাদেরকে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পর্কে প্রচার করব নয়। ঠিক আছে? সেক্ষেত্রে যদি প্রচার করি তাহলে সেটা কি হবে, অপরাধ, কারণ হরিনামের মহিমা অনেক উচ্চ কোটির, ভগবানের মহিমা অনেক উচ্চ কোটির বিষয়, তো সেই বিষয়কে যদি এরকম সাধারণ ব্যক্তিকে বলি সে সেটার মহিমা বুঝতে না পারে, অবজ্ঞা করে, তাহলে এটি বড় অপরাধ হয়ে। ঠিক আছে? তো আমাদের তাই সচেতন থাকা উচিত, আমরা প্রত্যেকের সাথেই সম্পর্ক রাখবো, সবাইকে নিয়ে চলতে হবে, একজন প্রচারককে সবাইকে নিয়ে চলতে হবে, তাই না? একজন প্রচারক কখনো আশাবাদী থাকতে পারে না, সে শুধুমাত্র ভক্ত সঙ্গে থাকবে, শুধুমাত্র ভক্তরাই থাকবে, আরে তাহলে সে অন্যদের প্রচার করবে কি করে, সমস্ত জীবকে ধরে ধরে তো ভক্ত বানাতে হবে, তাই না? এটাই তো একজন প্রচারকের কর্তব্য, কিন্তু সে যদি ভয় ভয়ে পালায় যার মুখে ভাই হরির কথা নাই, ওরে বাবারে, তাহলে কি হবে, তাহলে সে প্রচারই করতে পারবে না। তাহলে উপায় কি, উপায় এটি যে আমাদেরকে প্রচেষ্টা করতে হবে নিজের তরফ থেকে, যে আমরা যদি সুন্দর করে ভগবত ভক্তি করি তো এটির প্রভাবে সেও সুন্দর ভক্ত হবে, এবং সেটির প্রভাবে তারা উৎসাহিত হবে মুক্তি কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য, তখন আমরা এখন প্রচার করব, তখন তারা সেটি শুনবে। হরে কৃষ্ণ। দশ নম্বর অপরাধ, লাস্ট অপরাধ কি, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা, ভগবানের নামের অগাধ মহিমা শ্রবণ করিবার পরও বিষয়াসক্তি বজায় রাখা। ভেরি গুড। তো ভগবানের নামের প্রতি শ্রদ্ধা না থাকা, এটি দশ নম্বর অপরাধের মধ্যে পড়ছে। কি ভগবানের নামের প্রতি শ্রদ্ধা না থাকা, আপনাদের ভগবানের নামের প্রতি শ্রদ্ধা আছে? আছে। হ্যাঁ আছে। তাহলে এখানে কেন বলা হয়েছে এই কথাটি, এটি তো ভক্তদের জন্যই বলা হচ্ছে সচেতন থাকা, যদি আমাদের শ্রদ্ধা আছে ভগবানের নামের প্রতি তাহলে তো এটা এখানে লেখা থাকতো না, লেখা আছে মানে তো কোনো কারণ আছে। হ্যাঁ, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা, তো আপনাদের ভগবানের নামের প্রতি বিশ্বাস আছে? পূর্ণ বিশ্বাস নেই, কি আছে, বিশ্বাস আছে নামের দ্বারা উদ্ধার হবে, কোনো না কোনো সময় হয়তো উদ্ধার হতে পারে, পূর্ণ বিশ্বাস আছে। হ্যাঁ, পূর্ণ বিশ্বাস কাকে বলে,
পূর্ণ বিশ্বাস কাকে বলবো আমরা, যে আমরা কৃষ্ণকে পূর্ণ বিশ্বাস করি, পূর্ণ বিশ্বাস কাকে বলবো, পূর্ণ বিশ্বাস কাকে বলবো? আপনারা যারা শুনছেন, আপনারা লিখে জানান আমাকে, যারা দেখছেন অনলাইন যুক্ত রয়েছেন ক্লাস অ্যাটেন্ড করছেন, লিখে জানান কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস। আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস আছে? কি দ্বার সূত্র যার দ্বারা বুঝবো যে প্রভু ভক্তি তো করছি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ তো করছি, তিলক কাটি, হ্যাঁ, কিন্তু কৃষ্ণের প্রতি যে পূর্ণ বিশ্বাস আছে সেটি কি করে বুঝবো? সেটির সূত্র কি, কিসের মাধ্যমে বুঝবো কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস আছে বলো? কৃষ্ণের উপর পূর্ণ বিশ্বাস আছে, একটি কথা উত্তর দিতে হবে, কি করে বুঝবো? হ্যাঁ, যে আমি পূর্ণ বিশ্বাস করি কৃষ্ণকে প্রভু, আমি রেগুলার সোলামালা জপ করি, এটি প্রমাণ যে আমি কৃষ্ণকে পূর্ণ বিশ্বাস করি। আমি কৃষ্ণকে ভোগ না লাগিয়ে কিচ্ছু খাই না, এটি প্রমাণ যে আমি কৃষ্ণকে পূর্ণ বিশ্বাস করি। এগুলো কি প্রমাণ? সুখে দুঃখে কৃষ্ণকে বিপদে পড়লে মানুষ সবাই ঠাকুরকে ডাকে, ঠেলায় না পড়লে বিড়াল, বিড়াল কাছে উঠবেই ঠেলায় পড়লে, বিপদে পড়লে। আমি সবসময় কৃষ্ণকে মনে করি। বলুন কৃষ্ণের কথা কিভাবে বুঝবো পূর্ণ বিশ্বাস আছে? অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, কি অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, আওয়াজ জোরে, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, আরো জোরে, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। হ্যাঁ, অবশ্যই কৃষ্ণ রক্ষা করবেন, এইটাকে বিশ্বাস পালন করতে থাকতো প্রতি মুহূর্ত। অর্থাৎ বাড়িতে যখন বড়রা থাকে ছোটদের চিন্তা করতে হয় না? কোনো সমস্যা হলো, ঝগড়া হলো, ঝামেলা হলো, হ্যাঁ, বাচ্চাদের আগে গিয়ে দেখার বা দাঁড়ানোর কোনো কিছু মাথায় আসে না? তারা নিশ্চিন্ত হয়ে ঘুমায়, নিশ্চিন্ত ঘরের মধ্যে খেলাধুলা করে। কেন? আছে তো আমার, কে আছে? বাবা আছে, বাবা গিয়ে আলোচনা করবে, দেখবে, সমস্যার সমাধান করবে, নিশ্চিন্ত। আর কেউ যদি না থাকে তখন সে চিন্তিত হয়ে যায়, এবার কি হবে, কেউ তো নেই, হ্যাঁ, তখন সে সমস্যার মধ্যে পড়ে। কিন্তু যদি সে ভরসা রাখে যে বাড়ির মূল কর্তা হচ্ছেন কে, ভগবান, আমরা সবাই কার আশ্রিত, ভগবানের, ভগবানকে কেন্দ্রিত করে আমাদের যদি কৃষ্ণের সংসার করি তাহলে আমরা চিন্তা মুক্ত থাকব। তখন কৃষ্ণ যেভাবে পরিচালিত করবে আমরা সেভাবে পরিচালিত হতে থাকবো, আমরা তখন নিশ্চিন্ত, তখন আমাদের কোনো ভয় নেই, ডর নেই, আমরা একদম অনায়াসে পরম আনন্দের মধ্যে থাকব। সেটি কি আমরা করতে পারি বাস্তবিক জীবনে? আমাদের কি অতটা ভিত্তি রয়েছে, অতটা ভরসা রয়েছে কৃষ্ণের উপর যে কৃষ্ণ আসবে, কৃষ্ণই রক্ষা করবে, অন্য কেউ রক্ষা করার নেই? কৃষ্ণের উপর ভরসা করে থাকি না, দেখি না কি হয়, এই জাগতিক আসক্তিগুলোকে ত্যাগ করি না, দেখি না কি হয়, কৃষ্ণ তো রক্ষা করবেনই। এই বিশ্বাস পালন, এই বিশ্বাসকে পালন করি কি আমরা? বাড়ির বড় তো ভগবান আছেন, ছেড়ে দিই, ভগবানের ভরসায় থাকি, হয় লোকে কি বলে, ভগবানের ভরসায় থাকবে? হ্যাঁ, হরে রাম হরে কৃষ্ণ করছো, তোমরা ভগবানের ভরসায় থাকছো, ভগবান কি এসে মুখে খাইয়ে দেবে? হ্যাঁ, কি ভগবান কি এসে সিন্ধুকে টাকা দিয়ে যাবে? খাটতে হবে না, করতে হবে না, কি সব এমনি এমনি হয়ে যাবে? তো তাহলে আমাদের উত্তরটা কি? কেউ যদি আপনাদের এইরূপ বলে তাহলে কি করবেন? কর্ম করতে হবে, কিন্তু কৃষ্ণ তো সবসময় রক্ষা করবে, কি কি উত্তর দেবেন বলুন? মানে কেউ যদি বলে, হ্যাঁ, তাহলে বলবো যে তো হ্যাঁ খাওয়া দিয়ে যাবে, বললে আমি একটা গল্প শুনি, তাহলে প্রচার হবে কি করে? সবকিছু থেকে যদি আমরা পালিয়ে যাই তাহলে চলবে?
জাগতিক কোন ব্যক্তি যতক্ষণ না ভগবত ভক্তিতে আসে ততক্ষণ সে শ্রদ্ধাবান হয় না, বুঝছেন? তা কেউ শ্রদ্ধাবান নয় এই জড় জগতের। জাগতিক ব্যক্তি যতক্ষণ না ভক্তির মধ্যে আসবে ততক্ষণ সে শ্রদ্ধাবান নয়। তাহলে তো আমরা কাউকেই প্রচার করবো না, চলবে? তাহলে খুব মজা। হ্যাঁ, আপনাকে যদি কেউ প্রচার না করতো তাহলে কি হতো, কি হতো? সে যদি এরকম চিন্তা করতো, এ তো শ্রদ্ধাহীন ব্যক্তি, একে প্রচার করে লাভ নেই, চলবে? হ্যাঁ, আপনাদের উদ্ধার হয়েছে এটা চিন্তা করতো, আপনাকেও কেউ ঝেলেছে এটা চিন্তা করতে হবে, তবে কি আজকে আপনি ভক্তি মার্গে টিকে আছেন। তো এটি আমাদের চিন্তা করা উচিত। তাই আমাদের প্রত্যেককে জনে জনে প্রত্যেককে প্রচার করত, প্রত্যেককে উৎসাহিত করত, এমন ভাবে উৎসাহিত করতে হবে যেন তারা ভক্তির জন্য টিকে থাকে, তারা যেন সুন্দরভাবে আনন্দের সহিত ভক্তিকে গ্রহণ করে। কি ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকে, পূর্ণ বিশ্বাস আনতে হবে। তখন কৃষ্ণের উপর পূর্ণ বিশ্বাস করবো, তো কৃষ্ণের নামের উপরেও তখন পূর্ণ বিশ্বাস, জোরে বলো, পূর্ণ বিশ্বাস। তো পূর্ণ বিশ্বাস আসবে, পূর্ণ বিশ্বাস আসবে, তবে তবে কাজ করবে, অন্যথায় নয়। বুঝা গেছে? তো যেরূপ ভাবে ভক্ত হনুমান, ভক্ত হনুমানকে কার ভক্ত ছিলেন হনুমানজি? ভক্ত হনুমানের ভগবান রামের উপর বিশ্বাস ছিল কি না? হ্যাঁ, চরম স্তরে ছিল। ভগবানের নামের উপর বিশ্বাস ছিল কি না? ভগবান রামচন্দ্রের নিজের নামের উপর নিজের ভরসা নেই, যে আমার নাম লিখলে একটি পাথর জলে ভাসতে পারে, এটি ভগবান রামচন্দ্রেরই যে বিশ্বাস করতেন না। তিনি নিজে যখন লিখে সেই পাথরটি ফেলেছে, সে পাথরটি জলে ডুবে গেছে, কিন্তু ভক্ত হনুমান থেকে শুরু করে যত বানর সেনা, যত পশু পক্ষী আদি ছিল, তারা ভগবানের নাম লিখে ভগবানের জন্য সেতু বন্ধন করতে পাথরগুলিকে যখনই জলের মধ্যে ফেলে শ্রীরাম লিখে, তখন কি হয়, সে পাথর জলের উপর ভেসে ওঠে। তো তাদের নামের উপর ভরসা আছে, হনুমানজি যেরূপ ছিল। তো তেমনি আমাদেরকে বুঝতে হবে, আমাদের পূর্ণ বিশ্বাস আনতে হবে, কিরূপ ভাবে, নামের উপর আনতে হবে, ভগবানের উপর আনতে হবে। তো ভগবানের উপর পূর্ণ বিশ্বাস থাকলে ভগবানের নামের উপরও পূর্ণ বিশ্বাস হবে। এরপর বলুন, ভগবানের উপর বিশ্বাস কিভাবে আসবে, কিভাবে? প্রথম স্টেপ তো ভগবানের উপর বিশ্বাস আনতে হবে প্রভু। তো ভগবানের উপর বিশ্বাস আসবে কি করে? তারা ক্লাস শুনছেন, তারাও অ্যান্সার লিখে পাঠান, ভগবানের উপর বিশ্বাস আমাদের আসবে কি করে? কিছুটা কাছাকাছি জানতে হবে। প্রথমত ভগবানের শুদ্ধ ভক্তদের উপর আমাদের বিশ্বাস রাখবো। বোঝা গেছে? যতক্ষণ আমরা ভগবানের শুদ্ধ ভক্তদের উপর বিশ্বাস রাখবো, যারা কৃষ্ণকে নিজের হৃদয়ে ধারণ করে নিয়ে চলেছে। তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, কার হৃদয়ে থাকে ভগবান বিশ্রাম করেন? বৈষ্ণবের হৃদয়ে। তো আমাদের বৈষ্ণবদেরকে বিশ্বাস করতে হবে, তাদের ভরসা করতে হবে। যখন তাদের উপর ভরসা বিশ্বাস আমাদের আসবে, তখন কি হবে, তখন আমরা কৃষ্ণের উপর বিশ্বাস করতে পারবো, তাই না? ধরুন আপনি এই ভারতবর্ষের প্রেসিডেন্টের সাথে দেখা করতে চান, প্রেসিডেন্টের সাথে দেখা করতে চান। তো এবার কোনো ব্যক্তির সাথে আপনি কথা বলেছেন, সে ব্যক্তি বলছে যে না আমি তোমাকে দেখা করাবো, তুমি চিন্তা করো না, পরশু দিন তুমি এসো। তো আপনি ওই ব্যক্তিকে যদি বিশ্বাস ভরসা নাই করেন, তাহলে আপনি কি করে মানবেন যে সে ব্যক্তি প্রেসিডেন্টকে দেখাতে পারে? প্রেসিডেন্টও যে আসবে, প্রেসিডেন্টের উপরেও আপনার কোনো ভরসা থাকবে না, হবে? হয়তো কেউ ডুপ্লিকেট ব্যক্তি আসতে পারে, বা হয়তো কোনো সে অন্য কার্য করতে পারে, প্রকৃত কার্য নয়, সে হয়তো আমাকে ঠকাচ্ছে, তাই না? কি
তো তাই আমাদের প্রথমত ভরসা করতে হবে যে ব্যক্তি আমাদের সঙ্গে ভগবানের সম্পর্ককে পুনঃস্থাপিত করে দিচ্ছেন তার উপর ভরসা। সে বলছে কি, আমি তোমাকে ভগবত ধামে প্রেরণ করবো, কি তো আমাদের ভরসা রাখতে হবে যে না এনার কাছে আছে ক্ষমতা যে আমার পাঠাতে পারে। আমি যদি বিশ্বাসই না রাখি না হবে হবে না, আমার মতো অদম ব্যক্তির হবে না, বা এই ব্যক্তি কি পাঠাতে পারবে, সত্যি পাঠাতে পারবে, এ তো রক্ত মাংসের দেহের মানুষ, পারবে? আমাদের বিশ্বাস অতটা গাঢ় রাখতে হবে, তবে কি হবে, তবে নিশ্চিত রূপে আমরা কৃষ্ণের উপরেও ভরসা করতে পারবো, অন্যতে কৃষ্ণকেও ভরসা করতে পারবো, বুঝলেন, ভগবানকেও ভরসা করতে পারবো। মানে ওই প্রথম অপরাধটাই আসতেছে যে শুদ্ধ ভক্তের যদি আমরা মানে নিন্দা করি তাহলে আমরা কৃষ্ণেরই নিন্দা করতেছি, তাই তো। তো তাই আমাদেরকে বুঝতে হবে যে ভক্তদের উপর প্রথম আমাদের ভরসা করতে হবে, তাদের উপর ভরসা রাখলে তাদের কৃপায় আমরা কৃষ্ণকে জানতে পারবো এবং সর্বোপরি কৃষ্ণকে জেনে আমরা ভগবানের নিত্য ধামে ভগবানের কাছে অন্তিম পৌঁছাবো। এটি গুরুত্বপূর্ণ, বোঝা গেছে? হ্যাঁ, তো এরপর দশ নম্বর অপরাধে এর সাথে যুক্ত পূর্ণ বিশ্বাস না থাকে, এবং তার সাথেই বলা হয়েছে এবং বলে আরেকটা জিনিসও বলা হয়েছে, জুড়ে দেওয়া হয়েছে দুটো জিনিস, এবং বলে আরেকটি জিনিসও জুড়ে দেওয়া হয়েছে, কি তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় আসক্তি বজায় রাখা, কি বিষয় আসক্তি বজায় রাখা, এটা খুব সুন্দর। কি বলা হচ্ছে, ভগবানের অনেক নামের মহিমা শুনছি, খুব শুনছি খুব শুনছি, খুব ভালো কথা, শুনেও কি করছি আবার বিষয় আসক্তিও বজায় রাখছি, হ্যাঁ, মহিলাদের প্রতি আসক্তি রাখছি, ঘর বাড়ির প্রতি আসক্তি রাখছি, হ্যাঁ, সন্তান সন্ততির উপর আসক্তি রাখছি, তেমনি মহিলাদের ও পুরুষের প্রতি আসক্তি রাখছি, সন্তান সন্ততি তাদের প্রতি আসক্তি রাখছি, আর কি পরিবার পরিজন সজ্জন ধন সম্পত্তি ব্যবসা আদি, হ্যাঁ, তার প্রতি আসক্তি রাখছি, সেটি কি, সেটি করলে চলবে না, মানে এদিকে নামের প্রতি আসক্তি দেখাচ্ছি যে না খুব ভালো, আবার ওদিকে কিছু জন আছে তারা জাগতিক দুনিয়ায় প্যান্ট শার্ট পরে জাগতিক মানুষের মধ্যে একদম সুপার হিরো দেখায় নিজেকে, হ্যাঁ, একদম সবকিছু এক্সপার্ট, সবকিছু পারে, সব জানে, আবার ইসকন মন্দিরে এসে তারা একদম তিলক করে ধুতি ধুতি পরে একদম ভক্তিভাবে একবারে কান্না কাটি একদম বিশাল ব্যাপার, এরম ভাবে দেখায়, ঠিক আছে, তারা মানে ওদিকেও জাগতিক ভাবে সেরা দেখানোর প্রয়াস করছে আবার এদিকে এসেও দেখানোর চেষ্টা করছে, তাহলে কি এটে এইরূপ আচরণ করলে চলবে না, বিষয়ের প্রতিও চরম আসক্তি আবার নামের প্রতিও আসক্তি দেখানোর প্রচেষ্টা করা, এরা এটা করা যাবে না, নামের প্রতি আসক্তি মানে শুধু নামের প্রতি আসক্তি থাকবে, বিষয়ের প্রতি আসক্তিকে ত্যাগ করা এটি নামের প্রভাব হবে, যথার্থ আপনি নাম করেন এর দ্বারা বিষয়ের প্রতি জাগতিক সমস্ত প্রকারের মায়ার বন্ধনের প্রতি যে আসক্তি সেটি কমে যাবে, এটি হচ্ছে তার প্রভাব, যদি সেটি না হয় আরো যদি বেড়ে যাচ্ছে তাহলে বুঝবেন কি হচ্ছে, না নাম অপরাধ বেশি হচ্ছে, নাম জপ করব আবার আসক্তিও রাখবো তাহলে হবে। তার মানে প্রভু এটা মানে নবীন ভক্তদের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমরা যখন মানে স্টে হচ্ছি ভক্তি জীবনে তারপরে যদি আমরা এগুলা করতেছি তখন সেটা মানে বুঝতে হবে অপরাধ করে, নবীন প্রবীণ প্রত্যেকের জন্য, নবীন তো তো জানে না, ও তো আসে ওইটা করতেছে, কিন্তু এবার যখন মানে কিছু দিন গেল নবীনের সেই কার্যটাকে আমরা এর মধ্যে ধরবই না, বুঝলেন, নবীনের এটাকে ধরাই যাবে না, সে আজকে একমালা জপ করলো এক বছর পর একমালা জপ করলো তাকে অপরাধের স্তরের মধ্যে ধরাই হবে না। উদাহরণ, যখন কি একটু ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চা সে যখন খাবার খেতে চায় না দুষ্টপনা করে, সেটিকে তার জন্য সে হয়তো যাকে কোলে এসে তাকে যে খাওয়ানোর চেষ্টা করছে তাকে হাত পা ছড়ে, হ্যাঁ, তার উপর বমি করে দেয়, কিছু দুষ্টুমি করে, সেটিকে কি করা হয়, মাফ করে দেওয়া হয়, কারণ সে অবোধ বালক। আর যে ব্যক্তি ভালো করে বুঝছে জানছে, অর্থাৎ যে বাচ্চা এখন বড় হয়ে গেছে, সে যদি ওরকম দুষ্টুমি করে হাত পা ছড়ে কিছু গন্ডগোল করে তাহলে কি হবে, তখন আপনি অবোধ বালক বলে ছেড়ে দেবেন? তো ওই বাচ্চাকে ওই ক্যাটাগরির মধ্যে ধরাই হচ্ছে না যে অপরাধের মধ্যে পড়বে, বোঝা গেল? হ্যাঁ, তো নবীন ভক্তদেরকে ওই ক্যাটাগরিতে ধরাই হবে না, এটা
এটা সকলের ক্ষেত্রে কি রূপ ভাবে ধরা হবে, যে নামের যে বিষয় রয়েছে, নামের চরণে অপরাধ হবে সেটিকে আমরা সতর্ক সদা সর্বদা প্রত্যেক ব্যক্তিকে থাকবে, অন্য কোনো বিষয় হোক যাই হোক, হ্যাঁ সেটি অন্য রূপ, কিন্তু নাম হচ্ছে চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ নিত্য শুদ্ধ পূর্ণমুক্ত অভিন্নাত্ম নাম নামি নাহা, যে সাক্ষাৎ কৃষ্ণের বপু, কৃষ্ণের শরীর, কৃষ্ণের রসমাধুরী প্রকাশিত হচ্ছে নামের মাধ্যমে, তাই এটি অত্যন্ত উচ্চ বিষয়, এটির ক্ষেত্রে প্রত্যেককেই সচেতন থাকতে হবে, এটির ক্ষেত্রে প্রত্যেককেই সচেতন থাকতে হবে, যারা ক্যাটাগরির মধ্যে একদম পড়ছেন তাদেরকে আমাদের কোনো কিন্তু যখন তারা আসছে সচেতন তো থাকতে হবে, বোঝা গেল? হ্যাঁ ঠিক আছে, তো আমরা নাম অপরাধের 10টা অপরাধ সম্পর্কে জানলাম, পরপর আমরা বলতে পারবো, হ্যাঁ দশ অপরাধ কি বলে, দশ নাম অপরাধ শুরু থেকে, প্রথম এক নম্বর নাম অপরাধ কি, হ্যাঁ বৈদিক শাস্ত্র বা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা, পাঁচ নম্বর হরে কৃষ্ণ মহামন্ত্রকে কাল্পনিক বলে মনে করা, ছ নম্বর ভগবানের নামে অর্থবাদ আরোপ করা, সাত নম্বর নাম বলে পাপ আচরণ করা, আট নম্বর শাস্ত্র কি, আট নম্বর হরে কৃষ্ণ মহামন্ত্রকে উচ্চারণ করার মাহাত্মকে বৈদিক বৈদিক শাস্ত্রে বর্ণিত কর্মকাণ্ড বলে মনে করা, পুণ্যকর্ম বলে মনে করা, হ্যাঁ ন নম্বর শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামে মহিমা কীর্তন করা, এবং দশ নম্বর ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় আসক্তি বজায় রাখা, তাই প্রতিটি ভক্তের কর্তব্য ইষ্ট সিদ্ধি কৃষ্ণ প্রেম লাভ করার জন্য এই সকল অপরাধ থেকে মুক্ত হয়ে ভগবানের দিব্য নাম জপ করা, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে। তো এবারে দুইটা কথা, একটা হলো অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, তো এইটা হয়ে গেল দশমবিধ অপরাধ, এইটা যদি আমরা মানে দূরের থেকে চেষ্টা করি তো বলতে পারবো না যে অপরাধ শূন্য হয় কৃষ্ণ নাম নিচ্ছে, চেষ্টা করা হয় তাহলে অপরাধ শূন্য হয় কৃষ্ণ নাম, আর কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার, ওইটা কি অনাচার মানে, যেগুলি শাস্ত্রের বিধিবদ্ধ নয় মানে শাস্ত্রে যেগুলিকে নিষেধ করা হয়েছে সেগুলিকে করা, রূপাদের চারটা নিয়ম এটাই অনাচার, মানে চার নিয়ম পালন না করা সেটাই হবে অনাচার, ছাড়ি অনাচার অনাচার বলা হয়েছে সেগুলি, মানে যেগুলো আচরণ করা উচিত না সেগুলি, সেগুলোকে ত্যাগ করতে হবে, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, সেই অনাচার গুলিকে ত্যাগ করে কৃষ্ণের সংসার করলে জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার, তখন বুঝতে পারবেন জীবের দয়া করে ভগবান যেই নামকে দিয়েছেন সেটি সর্বধর্ম, সেটি হচ্ছে মূল শাস্ত্রের নিষ্কর্ষ, সব ধর্মই এই কথাই বলছে, ভগবানের নাম হচ্ছে একমাত্র উদ্ধারের পন্থা, সেটিকে বুঝতে পারবেন, যদি আমাকে বলে যে হরে হরে কৃষ্ণ নিচ্ছ তো এতে কি ভগবান এসে তোমাকে খাওয়া দিবে, তোকে আমি কি বলবো যদি শ্রদ্ধাহীন হয়, আমাদের ভগবান ভগবদ গীতায় বলেছেন কর্মযোগে, যে কর্ম না করে কখনো কর্মফল ত্যাগ করা চিন্তা করা এটি হচ্ছে মূর্খতা, যে আমি কোনো কর্ম করবো না তাহলে আমি কর্মফলের বন্ধনের মধ্যেও পড়ব না, এটি ভুল, প্রত্যেক ব্যক্তিকেই কর্ম করতে হবে, কিন্তু
কর্মের ফল থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি, বন্ধনে না পড়তে পারি, সেটি সিদ্ধান্ত ভগবান বলছেন। ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম, সবার সুহৃদ পরম ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো সমস্ত কর্মের ফল তাকে অর্পণ করতে হবে। তাকে যখন অর্পণ করে আমরা কর্ম করব তাহলে আমরা সুখী থাকবো, তখন আমরা কোনো দ্বন্দ্ব সমস্যার মধ্যে পড়বো না। কর্ম করতে তো ভগবান না করেননি, ভগবান তো কর্ম করতে বলেছেন। আপনি কি করে বলছেন যে ভগবান ভক্তি করা মানে সমস্ত কর্মকে ত্যাগ করে দেওয়া? ভগবান তো কখনো বলেননি, ভগবান তো বলছেনই কর্ম করতে হবে। ভগবান অর্জুনকে অর্জুনের স্বধর্ম পালন করতে বলেছেন, বলেননি সব কিছু ছেড়ে দেওয়া এবং আমার সাথে হরে রাম হরে কৃষ্ণ কর, বলেছিলেন কি? বলেননি। স্বধর্ম নিধনম সে অপরাধর্ম ভয়াবহ, ভগবান কৃষ্ণ আরো স্পষ্ট করে বলে দিচ্ছে যে ক্ষত্রিয় হওয়ার ক্ষেত্রে তোমার পরম কর্তব্য স্বধর্ম শাস্ত্র বিধিবদ্ধ কর্ম করা উচিত, সেটি ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তোমাকে কর্ম করতে হবে, তোমাকে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, করে অর্থ উপার্জন করে নিজের ঘর পরিবার সংসার দেখতে হবে। কিন্তু এর অর্থ এই নয় যে শুধু সেই নিয়েই পড়ে থাকবে, ঘর পরিবার সংসার টাকা উপার্জন এই নিয়েই পড়ে রয়েছে। এর ঊর্ধ্বে চিন্তা করতে হবে যে কৃষ্ণের সংসার করছে, কৃষ্ণই হচ্ছে মূল, যা কিছু কৃষ্ণের জন্য। এটি এই যে চেতনা একজন ভক্তর মধ্যে রাখে, অভক্ত সেটিকে পোষণ করতে পারে না, এটি হচ্ছে অন্তর। তো কৃষ্ণ কেন প্রদান করবে না? কৃষ্ণের কৃপাতেই তো এই জগতে সবকিছু পরিচালিত হচ্ছে। আমি যদি কাজ করি কর্ম করছি সেটা যে শক্তি সেটি কৃষ্ণ প্রদান করছেন, এবং সেই শক্তি যখন কৃষ্ণ প্রদান করছেন তো ভোক্তা পরম তিনি, তো তাকে আগে প্রদান করা উচিত, দিয়ে গ্রহণ করা উচিত। যদি তার বস্তু তাকে প্রদান না করে আমি গ্রহণ করি তাহলে কি সেটা চুরি করা? কি চুরি করা? তো আমি যদি আপনার বস্তু আপনাকে না দিয়ে নিজে নিয়ে নিই তাহলে কি হবে? সেটা চুরি হবে। তো কে চোর? আমি না আপনি? সে ব্যক্তিকে স্পষ্ট বুঝিয়ে দিন, ঠিক আছে? হরে কৃষ্ণ জয়। তো এরপর নাম অপরাধ সাধু নিন্দা। তো নাম অপরাধের মধ্যে প্রথম যে অপরাধটি আসছে সেটি কি? সাধু নিন্দা বলা হচ্ছে। কি বলা হচ্ছে? সাধু নিন্দা। অর্থাৎ যেখানে যে সকল ভক্ত ভগবানের দিব্য নাম প্রচারের জন্য নিজেদের সর্বত্র ভাবে নিযুক্ত করেছেন তাদের নিন্দা, তাদের নিন্দা করা সম্পর্কে এখানে বলেছে। কেমন বলেছে? সত্যাং নিন্দা নামনা পরম্পরাধ বিতনুতে ইয়ৎখ্যাতিং কথা মুষহতে তদ্দিক্যহম্। বলা হয়েছে যে কি প্রথম যে অপরাধ সেটি হচ্ছে সত্যাং নিন্দা নামনা পরম পরাধং ঋতুনতর ইয়ৎ খ্যাতিং ইয়তং কথমু সহতে দ্বিগ্যহম্। কে সততং, সদা সর্বদা নিন্দা করা। কিসের নিন্দা করা? পরম অপরাধ বলা হয়েছে, সমস্ত অপরাধের পরম চূড়া। কি অপরাধ? সাধুদের নিন্দা করা, বৈষ্ণবদের নিন্দা করা। বলা হচ্ছে কি যে প্রভু বলে, প্রভু বলে হরিদাস এবে সবিস্তার নাম অপরাধ ব্যাখ্যা কর। বলেছে কি? প্রভু বলে হরিদাস এবে সবিস্তার নাম অপরাধ ব্যাখ্যা কর। অতঃপর হরিদাস বলে প্রভু মরে যা বলাবে তাহাই বলিব আমি তোমার প্রভাবে। তো শিল হরিদাস ঠাকুর মহাশয়কে শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি একটি প্রশ্ন করছেন, তিনি জিজ্ঞাসা করছেন কি বলছেন যে প্রভু বলে হরিদাস এবে সবিস্তার নাম অপরাধ ব্যাখ্যা করো অতঃপর। অর্থাৎ তুমি এবারে আমায় একটি বিষয় সম্পর্কে বলো, কি যে নাম অপরাধকে ব্যাখ্যা করো, আমাকে বলো নাম অপরাধটি কি, আমাকে স্পষ্ট রূপে বলো নাম অপরাধ কি। এবার হরিদাস ঠাকুর মহাশয় কি বলছে যে প্রভু মরে যা বলাবে তাহাই বলিব আমি তোমারও প্রভাবে।
যে তুমি হচ্ছ অন্তর্যামী ভগবান, তুমি তো সব জানো, তো তুমি আমাকে যা বলাবে আমি তাই বলবো। এখানে কি বলা হচ্ছে, দশবিধ নাম অপরাধের মধ্যে বলছে কি, নাম অপরাধ দশবিধ শাস্ত্রে কয়, সেই অপরাধে মোর বড় হয় ভয়। হরি বল, কার ভয় হচ্ছে, হরিদাস ঠাকুর মহাশয়, কান্দিয়া কান্দিয়া কয়, হরিদাস ঠাকুর মহাশয় যিনি প্রতিদিন কত নাম জপ করতেন, 300,000, হ্যাঁ 300,000 বার ভগবানের দিব্য নাম জপ করতেন, 300,000 নাম জপ করতেন। তো শ্রীল হরিদাস ঠাকুর মহাশয় তিনি বলছেন যে আমার কি বড় ভয়, তিনি ভয় পান কোন জিনিসকে, ভয় পান নাম অপরাধ দশবিধ নাম অপরাধ। তো আমাদের যদি ভয় পার হয় আমরা কিসে ভয় পাবো, নাম অপরাধ দশবিধ নাম অপরাধ কে ভয় পাবো, ঠিক আছে। যদি আমাদের ভয় করতে কিসে ভয় করবো আমরা, নাম অপরাধে। যদি আমাদের নাম অপরাধের প্রতি ভয় হয় তাহলে আমাদের জপ অনেক সচেতন মূলক সুন্দর হবে। তাই যদি জপকে ভালো করতে হয় তাহলে আমাদের দশবিধ নাম অপরাধের প্রতি সতর্ক থাকা উচিত। তাই প্রতিটি ইসকনের মন্দিরে প্রত্যেক দিন সকালবেলা প্রাতে জপের পরে কি করা হয়, নাকি জপের পূর্বে, জপের পূর্বে অনেক মন্দিরে জপের আগে আবার জপের পরেও করা হয়, দুটাই। জপের পূর্বে এখানে জপের পূর্বে কি করা হয়, দশবিধ নাম অপরাধ কে পাঠ করা হয়, কে আমরা যেন সচেতন থাকি জপের সময় এই দশটা অপরাধ যেন আমরা না করি। জপের সময় আমার তো মানে প্রাত্যহিক জীবনে এটা মানে একদম গুরুত্বপূর্ণ, একদম গুরুত্বপূর্ণ, সব সময় আমরা করা উচিত। ওই জন্য ব্রহ্ম মুহূর্তে সকাল সকাল আগেই পাঠ করে নেওয়া হলো, যাতে আমরা সারাটা দিন চেতনার মধ্যে যেন এটি থাকে, ঠিক আছে। তো কি বলছেন, একো একো করি আমি বলিব সকল অপরাধে বাঁচি যাতে দেহ মরে বল। হরিদাস ঠাকুর বলছে এক এক করে আমি প্রত্যেকটা দশবিধ কি করব, নাম অপরাধ সম্পর্কে বলবো তো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে যে শক্তি দাও যেন বলে আমি আবার ভুলটা না করি। এরকমও হয় না, আমরা হয়তো বললাম, বলার পর নিজেরাই সেই ভুলটা করলাম, হয় এরকম, জানার পরে হয়তো কাউকে অ্যাডভাইস দিলাম, কাউকে বললাম যে তুমি এটা করো না, বলে নিজেই সেটা করলাম, এরকম হয় কি না, তো অন্যকে বারণ করে নিজেই করে ফেললাম, তাহলে হবে না। তো ওই জন্য সেটা থেকে বাঁচার জন্য হরিদাস ঠাকুর কি বলছে, দেহ মরে বল, তুমি আমাকে সেই বল দাও যেন আমি বলতে তো পারি, বলবো যেন প্রত্যেকটা, কিন্তু এইগুলো যেন আমি আবার ভুল না করে ফেলি, হ্যাঁ সেটার জন্য সচেতন। বলছে অপরাধে বাঁচি যাতে দেহ মরে বল, আমাকে শক্তি দাও যেন আমি অপরাধগুলো থেকে বাঁচতে পারি। সাধু নিন্দা অন্য দেবে স্বাতন্ত্র মনন, নাম তত্ত্ব গুরু আর শাস্ত্র নন্দন। বলা হচ্ছে কি, প্রথম অপরাধকে বলা হচ্ছে সাধু নিন্দা এবং অন্য দেবে স্বাতন্ত্র মনন, অর্থাৎ কি যে অন্য দেবদেবীদের সঙ্গে ভগবানের নাম সমান বা স্বতন্ত্র বলে মনে করা সেটিকে। তিন নম্বর বলছে কি, নাম তত্ত্ব গুরু আর শাস্ত্র বিনন্দন। এখানে দুটো বলা হয়েছে, যে নাম তত্ত্ববিদ অর্থাৎ গুরুর প্রতি অবজ্ঞা করা, আর নাম মহিমা বাচক শাস্ত্রের নিন্দা করা, সেটিকে বলা হয়েছে। তো চারটে বলে দেওয়া হলো। এরপর কি বলছে, হরি নামে অর্থবাদ কল্পিত মনন, নাম বলে পাপ শ্রদ্ধাহীন নামার্পণ। তো হরি নামে অর্থবাদ আরোপ করা, কল্পিত মনন মানে কল্পিত বলে মনে করা, নাম বলে পাপ আচরণ করা, আর শ্রদ্ধাহীনে নামার্পণ মানে কি, মানে দশটা নাম অপরাধ চারটে লাইনে বলে দিল হরি হরিদাস ঠাকুর কি, ইনি হচ্ছেন এক্সপার্ট, চারটে লাইনে বলে দিলেন পুরো ন নম্বর অপরাধ। তারপর কি বলছে, অন্য শুভ কর্মে সম্মান কৃষ্ণ নামে
কথা বলিলে অপরাধ অবিশ্রামে। তো অন্য শুভকর্মে সম্মান আর সঙ্গে আবার কৃষ্ণ নাম, মানে হচ্ছে বিষয়ের প্রতি আসক্তি রাখা এবং সঙ্গে আবার কৃষ্ণ নাম করা, তো এটি একটি অপরাধ। তো বলছে কি, তাহাকে পুরাণ কর্তা বলেন ও প্রমাদ। তো পুরাণে এটিকে প্রমাদ বলা হয়েছে, পাগলামি বলা হয়েছে। অর্থাৎ কেউ ভগবানের নাম করছে আবার জাগতিক বিষয়ের প্রতি চরম রূপে আসক্তও রয়েছে, আসক্তিও প্রকট করছে, ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখছে না, এটি তো পাগলাম, তাই না? এটি পাগলাম, উন্মত্ততা, প্রমত্ততা, সেটিকে বলা হয়েছে প্রমাদ বলে। তো বলা হয়েছে কি, নামের মাহাত্ম জানে তবু নাহি ভজে, অহং মম আসক্তিতে সংসারে তে মজে। তো অহং মানে কি, আমার সাথে সম্পর্কিত, মম মানে কার, আমার, বুঝা গেছে? মম মানে কি, আমার, আমার, ঠিক আছে? তো আমি আমার এই চেতনাকে ত্যাগ করতে হবে, আমি সব আমার পরিচয় এই, আমি অত্যন্ত বিখ্যাত, আমি অত্যন্ত প্রসিদ্ধ, আমি ভারতীয়, আমি আমেরিকান, আমি জার্মান, আমি ধনপতি, আমি সুন্দর, আমি ফর্সা, আমি বলে বলে যে বিষয়গুলি আমাদের মধ্যে রয়েছে সেটি কি কি সেটি বলো, অহং। মম মানে আমার, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার পরিবার, আমার ঘর, হ্যাঁ কি সব আমার, আমার টাকা, হ্যাঁ আমার স্ত্রী, সব কিছু এই যে আমার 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 করছি, এটি কি, এটি হচ্ছে মম, কি তো অহং মম মনে থাকবে আপনাদের, হ্যাঁ প্রত্যেকের মনে থাকবে তো, হ্যাঁ অহং হলো আমি আর অহং হলো আমার, অহং মম মনে থাকবে, হ্যাঁ মনে থাকবে তো, ঠিক আছে, অহং হলো আমি আর মম হলো আমার, মম চিত্ত মানে আমার চিত্ত, ঠিক আছে মনে থাকবে, আমি আমার, এই দুটো জিনিস নিয়ে আমরা সংসার করছি জড়জগতে, খালি আমি আমার আমি আমার এই কথাই চিন্তা করে করে চলেছি, এর বাইরে আমরা কিছু চিন্তাই করতে পারি। তো আমি এবং আমার শুধু এই চিন্তা করে চলেছি, এরকম চিন্তা করলে হবে, হবে না, আমাদের এই চেতনার ঊর্ধ্বে আসতে হবে, বাইরে আসতে হবে, হ্যাঁ অহং মমর বাইরে আসতে হবে। যদি অহং মম আসক্তিতে সংসারেতে মজা, অহং মম যদি আমরা ধরে রাখি তাহলে কি হবে, এই জড় জগতে বারংবার আসতে হবে এবং মজতে হবে, অর্থাৎ আমাদেরকে তেলে ভাজবে, কষ্ট দেবে, শুধু সরতে হবে এই জড় জগতে। আমরা কি চাই কেউ সরতে এই জড় জগতে বারংবার এসে এসে কষ্টপ্রাপ্ত হতে, হ্যাঁ কেউ চাই না। তো তাই কীভাবে আমরা বাঁচতে পারবো সেটি প্রয়াস করতে হবে, হ্যাঁ আর এই জাগতিক আসক্তি রহিত হওয়ার প্রয়াস করতে হবে, সেটি আমাদের ভগবত ভক্তি শিক্ষা প্রদান করছে, বুঝে গেছে? এরপর কি বলছে, সাধু নিন্দা প্রথম অপরাধ বলি জানি, এই অপরাধে জীবের হয় সর্বহানি। কি বলা হয়েছে, সাধু নিন্দা প্রথম অপরাধ বলি জানি, সাধু নিন্দা প্রথম অপরাধ বলি জানি, কি জানবো আমরা, দশবিধ অপরাধের মধ্যে প্রথম অপরাধ কি, সাধু নিন্দা, প্রথম অপরাধ কি, সাধু নিন্দা, প্রথম অপরাধ সাধু নিন্দা, প্রথম অপরাধ বলি জানি, এই অপরাধে জীবের হয় সর্বহানি, এর দ্বারা কি হয় জীবের, সর্বহানি হয়, সব কিছু নাশ হয়ে যায়, বোঝা গেছে, সর্ব কিছু নাশ হয়ে যায়, আমরা কি চাই আমাদের সর্ব কিছু নাশ হোক, হ্যাঁ তাহলে আমরা কি করবো, সাধুদের নিন্দা করবো বেশি করে করে, হ্যাঁ প্রতিদিন করবো, দিনে একবার নয় তিনবার করবো, হ্যাঁ খাওয়ার আগে একবার, খাওয়ার পরে একবার, আবার দুপুরে খাওয়ার আগে একবার, আবার দুপুরে পরে একবার, রাতে শোয়ার আগে একবার, হ্যাঁ এরকম ভাবে করবো আমরা, নাম অপরাধ
বলো নাম অপরাধ লোকে বুঝবে তো নাম অপরাধের উপরে হ্যাঁ রাজিম কি জানবে বুঝে গেছে হ্যাঁ কি আলাপ আলোচনা করতেছে তো উনি যায় পাশে দাঁড়াইছে তো বলছে কি ব্যাপার তোমরা নাম অপরাধ করতেছো তো বলতেছে প্রভু নাম অপরাধ প্রথম অক্ষরে লেখা আছে যে যারা সর্বত ভাবে ভগবানের সেবার ওরা সর্বত নিযুক্ত হয় নাই ওদের করলে কিচ্ছু হবে না আমাদের কখনোই কোনো সাধুদের নিন্দা করা যাবে না ঠিক আছে কি বলা হচ্ছে যে সাধু নিন্দা প্রথম অপরাধ বলি জানি এই অপরাধে জীবের হয় সর্বহানি তো আমরা যদি সাধু নিন্দা করি এতে সর্বহানি হবে কি হবে সর্বহানি সব কিছু নাশ হয়ে যাবে সব লন্ডমন্ড হয়ে যাবে নষ্ট হয়ে যাবে কিচ্ছু থাকবে না কিচ্ছু থাকবে না আমাদের কোন সাধুদের প্রতি কোনরূপ ভাবে বিদ্বেষ পোষণ করা যাবে শ্রীল প্রভুপাদের প্রসঙ্গে বলেছেন যে তোমরা যদি কোনো মায়াবাদী সাধুদেরকেও দর্শন করো তো তাদের দর্শন করে কিন্তু প্রণাম করবে তো দর্শন করে প্রণাম করাই উচিত আর বাকি তাদের সঙ্গ করা যাবে না কারণ সঙ্গ করতে গেলে বিপদ তারা মায়াবাদী ভাষ্য দেবে এবং যারা মায়াবাদী তারা হয় কৃষ্ণের চরণ অপরাধী তো তাই কৃষ্ণের চরণে কি হবে অপরাধ হয়ে যাবে আমরা যখন মায়াবাদী ভাষ্য শুনবো আমাদের শুদ্ধ চেতনা শুদ্ধ মানবিকতা দূষিত হয়ে যাবে কুলুষিত হয়ে যাবে ঠিক আছে তো সেটি যেন না হয় তার জন্য আমাদের কি করার প্রয়োজন আছে কি করবো আমরা প্রণাম করবো কিন্তু সঙ্গ করবো আমরা দূর থেকে সম্মান করবো আমরা সাধুদেরকে সম্মান করব কিন্তু তাদের বেশি মায়াবাদী ভাষ্য শ্রবণ করব না এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কি তাদেরকে অপমান তো করবই না ঠিক আছে তো যদি আমরা সাধু নিন্দা করি এবং যদি ভগবত ভক্তির মধ্যে রয়েছি বৈষ্ণবদের নিন্দা করি চলবে না এই জন্য গুরু বলছে বৈষ্ণব দর্শন সব থেকে উচ্চ না এখানে সবাইকে সম্মান করা হচ্ছে যে দেব দেবী বলই সাধু বলি মানে এমনি যারা বলছে একবার হরিনাম নিলে পরে তাকে সাধু বলিয়া জানবে তার মানে একবার যারা হরিনাম নিচ্ছে এরকম সংখ্যা তো অনেক আছে তার মানে সবাইকে আমাদেরকে সম্মান করে চলতে হবে কাউকে অসম্মান করা মানেই আমার নিজের ভক্তি জীবন নষ্ট বিপদে সর্বনাশ হতে পারে এখানে শ্রীল হরিদাস ঠাকুর মহাশয় যিনি কোনো সাধারণ ব্যক্তি নয় এত বড় ব্যক্তি তিনি বলছেন অর্থাৎ যিনি নিজে 300,000 নাম জপ করেন সিদ্ধ ব্যক্তি তিনি কি বলছেন তিনি বলছেন সাধু নিন্দা প্রথম অপরাধ বলি জানি প্রথম অপরাধ জানো এই অপরাধে জীবের হয় সর্বহানি সর্বকিছু হানি হয়ে যাবে নাশ হয়ে যাবে তারপর কি বলা হচ্ছে সাধুর লক্ষণে তুমি বলি আছো প্রভু একাদশে উদ্ধবেরে কৃষ্ণ রূপে বিভো তো হরিদাস ঠাকুর মহাশয় বলছেন কাকে মহাপ্রভুকে যে হে প্রভু তুমি তো সাধুর লক্ষণ কি সেটি আগে আচরণ করে দেখিয়েছ তোমার লীলার মাধ্যমে কোথায় ভাগবতমের একাদশ স্কন্ধে কোথায় বলো ভাগবতমের একাদশ স্কন্ধে ওখানে আছে উদ্ধবজি কে উদ্ধবজি উদ্ধবজি তার আচরণের মাধ্যমে দেখিয়েছেন যে কিভাবে একজন প্রকৃত ব্যক্তি সাধু হন কি একজন ব্যক্তি প্রকৃত সাধু হন তো সাধু যিনি হবেন তার কি কি লক্ষণ হবে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে ব্যক্ত করেছেন সেই লক্ষণগুলিকে হরিদাস ঠাকুর মহাশয় এখন এখানে বলবেন কি বলছেন আপনারা শুনুন বলা হচ্ছে কি দয়ালু সহিষ্ণু সম দ্রোহ শূন্য ব্রত শ্রোতাচার বিশুদাত্মা পরহিতে রত সাধু আমরা কাকে বলবো প্রভু সাধু নিন্দা করা যাবে না বুঝলাম সাধু কাকে বলবো হরিদাস ঠাকুর মহাশয় বলছে কি একাদশ স্কন্ধে শ্রীমদ ভাগবতমে বর্ণনা করা হয়েছে প্রভু তুমি তোমার লীলা দিয়ে বলেছো কার কথা বলছেন উদ্ধবজি উদ্ধবজির মধ্যে কি আমার শ্রেষ্ঠ গুণ ছিল তার দ্বারা বুঝবো যে তিনি ছিলেন সাধু এবং কি করে সাধারণ বৈষ্ণবদেরকে দর্শন করে বুঝবো যে তারা সাধু তাদের মধ্যে কিছু কিছু গুণ থাকবে
যেগুলি থেকে আমরা বুঝবো যে তারা হচ্ছে প্রকৃত সাধু। শ্রীমদ ভাগবত গীতাতেও বলা আছে, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তো চলুন আমরা দেখি সাধুর কি কি গুণ। প্রথম বলছে দয়ালু। কি হবে? দয়ালু। সাধু যিনি ব্যক্তি হবে তিনি কি? দয়ালু। দয়ালু হবে। প্রথম তার গুণ হবে তিনি দয়ালু। দয়ালু কথার অর্থ কি বলুন? প্রত্যেককে দয়া করবেন, কখনো বিচার করবে না এ দয়ার যোগ্য, এ দয়ার যোগ্য নয়, এ অযোগ্য, এ যোগ্য, এসব চিন্তা করবে না, প্রত্যেককে দয়া করবে। জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার, সর্বধর্মের সার জীবে দয়া, এই কথা চিন্তা রাখবে, প্রত্যেককে দয়া করবে, তবেই না গিয়ে সে কি হবে? দয়ালু হবে। কি হবে? দয়ালু। তো আমরা কি দয়ালু? হ্যাঁ নিজেকে মানতে হবে যে না আমরা দয়ালু নই, প্রয়াস করতে হবে আপনি অমানি, এই কথা চিন্তা করতে হবে। আপনি অমানি মানে আমি অমানি, অর্থাৎ যাকে মান মানের আশা না রাখা সে আমি মানের আশা রাখি, মানে নিজেকে পতিত বলে মনে করতে হবে, বুঝছো? তোমার মধ্যে বিন্দু মাত্র দয়া নেই, বুঝছো কি? যদি মনে করো দয়া আছে মানে তোমার শিক্ষা ওখানেই শেষ, বুঝছো? তো এগুলো শেখো। হ্যাঁ, কি বলো? নিজেকে পতিত বলে মনে করা, আনকোয়ালিফাইড বলে মনে করা। হ্যাঁ, প্রভু কি উত্তর দিলেন? আমি তো দয়ালু নই। হ্যাঁ, তুমি কি উত্তর দিলে? আপনি জানেন। হ্যাঁ, কেন? তোমার নিজেকে মনে করা উচিত আমি অযোগ্য, আমি একদমই দয়াহীন, পাষাণের হৃদয়। কার হৃদয়? পাষাণ, পাথরের মতো হৃদয় আমার, বুঝে গেছে? এটিকে মনে করতে হবে, নিজেকে এতটা পতিত মনে করতে হবে, তবে হবে কাজ, নাহলে কিছু হবে না। ওই উনি জানে, সে জানে অত ভালো, উনি জানে মানে কি? মানে আপনি জানেন আমি কি কি করেছি, কত ভালো আমি, তো এসব নয়। তো একদমই অযোগ্য, অধম, ঠিক আছে? এরপর কি? সহিষ্ণু। কি হতে হবে? সহিষ্ণু। সহিষ্ণু কথার অর্থ কি বলো? সহন করবে, সহ্য ক্ষম, সহ্য করবে। হ্যাঁ, সহ্য করবে, সহনশীল হবে, সবকিছুকে সহ্য করবে। কি করবে? সহ্য করার ক্ষমতা তার মধ্যে প্রবল থাকবে, সে মায়া জগতের জাগতিক সমস্ত প্রকারের ক্লেশ দুর্দশা সমস্যা আদি সব কিছুকে সহ্য করবে একজন সাধু। আছে এই গুণ? আছে, সহনশীলতা রয়েছে কি? সাধু হতে হবে কি না? সহনশীল হতে হবে, অনেক সহ্য করতে হবে ভক্তিতে, জড়জগতে, জাগতিক সমস্যায়, সমস্ত বিষয়ের মধ্যে যত বাধা বিপত্তি আসবে সব কিছু সহনশীল হতে হবে, অনেক ধীর হয়ে আস্তে আস্তে সহ্য করতে হবে, সহ্য ক্ষমতা। মহাপ্রভু বলেছে সহিষ্ণু নাম অমানি না মান দে না কীর্তনিয়া সদা হরিহি। সহিষ্ণু নাম, সহিষ্ণুতা হচ্ছে বৈষ্ণবের একটি লক্ষণ, বৈষ্ণবের একটি গুণ, বোঝা গেছে? বৈষ্ণবের একটি গুণ হচ্ছে কি? সহিষ্ণু হওয়া। এরপর কি বলা হয়েছে? সম। সম কথার অর্থ কি? সবাইকে সমান। সম, তারপরের গুণ সম, তৃতীয় গুণ হচ্ছে সম। অর্থাৎ সবাইকে সমানভাবে দেখা, ব্যভিচার না করা, কখনো ব্যভিচার না করা, সমদর্শী হওয়া, ঠিক আছে? তারপরের পয়েন্ট হচ্ছে দ্রোহ শূন্য ব্রত। এটা নিয়ে একটু বিস্তারিত বলো। সম মানে সমদর্শী ভাবে দেখা, কখনো বিভেদ না করা, মানে মানুষের মধ্যে বিভেদ করা যে ধনপতি তো একে বন্ধু রাখবো, এ গরিব মানে একে সঙ্গে সম্পর্ক রাখবো না, ঠিক আছে না, এ সুন্দর এর সাথে সম্পর্ক রাখবো, ও কুৎসিত ওর সাথে সম্পর্ক রাখবো না, এরকম কখনো ব্যভিচার করা উচিত না। সাধু কখনো এরকম ব্যভিচার করে না, কে ধনী কে গরিব কে কোনো কিছুর মধ্যে কোনো অন্তর রাখে না, সবার আগে সমদর্শী, সমদর্শী হয় মানে আরকি সবার ভিতরে আত্মা পরমাত্মা দুটোই বিরাজ করে, পরমাত্মা বিরাজমান, এটিকে চিন্তন করে প্রত্যেককে সমদর্শী। দ্রোহ শূন্য ব্রত, যারা যে কখনো
বেশি বেশি বাকিদের দোষ দেখবে না, দোষ ত্রুটি নিয়ে বসে থাকবে না। হ্যাঁ, দ্রোহ শূন্য ব্রত অর্থাৎ যে এরূপ ব্রত ধারণ করেছে যে অন্যদের দোষ ত্রুটিকে মার্জন করে দেবে এবং দোষ ত্রুটিকে ধারণ করবে না। অনেকের মধ্যে কি আছে, ম্যাগনিফাইং দ্য এরর্স, যারা কি করে ম্যাগনিফাই করে বড় করে অন্যদের দোষ ত্রুটিগুলোকে দেখে দর্শন করে, এটি যিনি সাধু ব্যক্তি তিনি এটি করবেন, ঠিক আছে, বোঝা গেছে, তিনি অন্যদের দোষ দেখবেন, দোষ ধরবেন, অত এই নিয়ে পড়ে থাকবেন। সত্য সার, যিনি কি করবেন, সত্য বক্তা হবে, যিনি সদা সদা সত্য কথা সত্য বচন করবেন, ঠিক আছে, আর সেই সার তত্ত্বকেই বলবেন, তিনি কখনো সত্য কথা বলতে পিছু পা হবেন না। অনেকে ভীত হয়ে সত্য বলে না, মিথ্যা বলে, হ্যাঁ, কিন্তু সাধু যে ব্যক্তি তিনি কি সত্যবাদী হবে, সত্যবাক হবে, তিনি সদা সর্বদা সত্য কথা বলবেন, তিনি পিছু পা হবেন। এরপর হচ্ছে বিশুদ্ধাত্মা, বিশুদ্ধাত্মা যিনি, যার আত্মা বিশুদ্ধ, যিনি ভিতরে এবং বাইরে দুদিক থেকেই শুদ্ধ আচরণ করেন, বোঝা গেছে, বিশুদ্ধাত্মা। পরহিতে রত, তারপর কি, বাইরে সেম আচরণ করে, হ্যাঁ, তাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না, ঠিক আছে, ভিতরে কুলসতা রাখলো আসলে বাইরে হেসে হেসে কথা বলছে, এরকম লোক দেখি আমরা, আবার বাইরে কুলসতা দেখাচ্ছে অত ভিতরের মধ্যে অত ওরকম ডিফারেন্স রাখবে না, স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকবে। সাধুর চরিত্রকে বলা হয়েছে, ভগবান উদ্ধবজিকে জ্ঞান প্রদান করেছেন ভাগবতমী 11 নম্বর অধ্যায় 11 নম্বর স্কন্ধে, যে জল যেরূপ স্বচ্ছ, হ্যাঁ, জলের মতো ট্রান্সপারেন্ট স্বচ্ছ হবে সাধুর চরিত্র, ঠিক আছে, একদম এপার ওপার দেখা যাবে দর্শনে এতটাই স্বচ্ছ। এরপর কি বলছে, পরহিতে রত, কি বলছে, পরহিতে রত মানে কি বলো, অন্যের মঙ্গল করার জন্য রত, মানে দিন রাত লেগে পড়ে রয়েছে কিসের জন্য, নিজের মঙ্গল করতে, রাইট, শুভ বলছে, হ্যাঁ, অন্যের পরহিতে রত, অন্যের মঙ্গল সাধন করার জন্য রত, নিজের কথা চিন্তাই করে না, প্রত্যক্ষ প্রমাণ জল জয়ন্ত কে, শ্রীল গুরুদেব, শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ, যিনি দিবা রাত্রি শুধু অন্যের মঙ্গল সাধন করার জন্য, জীবকে উদ্ধার করার জন্য রত থাকতেন, তিনি তার খাওয়ার কথা চিন্তা করেনি, তার শরীরের কথা চিন্তা করেনি, তার মঙ্গল সাধন করার চিন্তা করেনি, তিনি সদা সর্বদা প্রভুপাদের আদেশে প্রচার কার্যের জন্য, মন্দির নির্মাণের জন্য কিভাবে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠ, হ্যাঁ, নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপাকে জনে জনে গ্রাম গঞ্জে নগরে আদিতে, হ্যাঁ, প্রেরিত করা যায় তার প্রয়াসে নিযুক্ত ছিলেন, তিনি কখনো নিজের কথা চিন্তাই করেননি, পরহিতে রত, একদম জলজান্ত প্রমাণ কে, গুরু মহারাজ। তো সাধুর লক্ষণ কি, পরহিতে রত, পরের মঙ্গলের জন্য সে সবসময় দৌড়ান করবে, মঙ্গল সাধন করার প্রয়াস করবে। এরপর কি বলছে, কামে অক্ষুভীত বুদ্ধি, কি তারপরের গুণ লিখুন, কামে অক্ষুভীত বুদ্ধি, কামে অক্ষুভীত বুদ্ধি, এর অর্থ কি, যে কাম বাসনার মধ্যে তিনি তার বুদ্ধিকে বেশি লাগাবেন না, ঠিক আছে, এ নয় যে কাম বাসনা তাকে প্রভাবিত করতে আসবে, প্রভাবিত করতে আসবে, কিন্তু তিনি কি করবেন, তার বুদ্ধিকে তার মধ্যে প্রভাবশালী হতে দেবেন না। আর কি বলাচ্ছে, দান্ত, দান্তটি অত্যন্ত সুন্দর গুণ, দান্ত মানে কি বলো, দান্ত খুব সুন্দর একটি গুণ, আমি এটি পড়েছিলাম, এখন আমার মনে পড়ছে না এটি যথার্থ বাংলা, দান্ত, দান্ত দান্ত এবং তার পরবর্তী গুণ হচ্ছে অকিঞ্চন, ঠিক আছে, অকিঞ্চন, কিঞ্চন অকিঞ্চন, কিঞ্চন মানে কি, আমার অনেক কিছু আছে,
অকিঞ্চন মানে তো অকিঞ্চন মানে নিজেকে মনে করবে যে তার কিছু নেই, সে সব থেকে দরিদ্র ভিক্ষুক, কার আশ্রিত, ভগবানের, ভগবান যা দেবেন তারই অধীনে থাকবে, তারই ভরসায় থাকবে, যতটুকু দেবেন তাই আহার করে তাই ধারণ করে তিনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিজের জীবনকে অতিবাহিত করবে। তো কৃষ্ণের প্রণাম বন্ধ নমো কৈবল্য পতয়ে নমঃ শান্তায়। দান্ত বেঙ্গলি, তো দান্ত গুণটি আমি জেনে জানো, ঠিক আছে? তো দান্ত কথার আমি একটু পড়েছিলাম, এখন আমাকে একবার চেক করতে হবে অনেক আগে, এটি একটি গুণ। এরপর হচ্ছে মৃদু, শুধু মৃদু, মৃদু মানে হচ্ছে যিনি খুব পোলাইট, মানে কোনো কিছুর মধ্যে খুব লাউড হবে না, মানে খুব জোরে না, তিনি হাসবেনও তার মধ্যে একটি মৃদু মন্দ ভাব থাকবে, তিনি কোনো ভাব পোষণ করবেন তার মধ্যেও তিনি নিজের কিছুটা নিয়ন্ত্রণে নিকে, যেটাকে বলে সম্ভ্রম ভাব, সম্ভ্রম সম্ভ্রম ভাব, হ্যাঁ গুড। দান্ত কথার অর্থ হচ্ছে যিনি নিজের ইন্দ্রিয়কে অনেক অংশে নিয়ন্ত্রণ করেছে, সংযম করতে পারে, নিজের ইন্দ্রিয়কে সংযম করতে পারে, তিনি হচ্ছেন দান্ত, বুঝে গেছে? দান্ত কথার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয়কে অনেক অংশে সংযম করা, সংযম, নিজের ইন্দ্রিয়কে সংযম করা, ঠিক আছে? দান্ত তো আমি মৃদু বলছিলাম, মৃদুর ক্ষেত্রে মানে সে বচনও বলবে মৃদু বলবে, অনেক জোরে জোরে নয়, মানে তার সেটা যেন প্রভাব পড়ে, হাস্য তার মৃদু হবে, সে যে কোনো ভাবকে প্রকট করবে প্রত্যেকটাই যেন মৃদু হবে, খুব বেশি লাউড যেন না হয়, হ্যাঁ সেটার ক্ষেত্রে একটি মৃদু ভাব থাকবে, মানে মৃদু ভাবে সে শিক্ষা প্রদান করবে, এই নয় যে খুব বেশি, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে সুচি, কি তারপরের গুণ হচ্ছে সুচি, সুচি মানে জানে সুচিতা, ক্লিনিনেস, হ্যাঁ শুদ্ধতা পবিত্রতা রাখবে, ঠিক আছে, নিজের মধ্যে সুচি থাকবেন, বোঝা গেছে? হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধোয়া পরবে, হ্যাঁ নিজের ভিতরে শুদ্ধতা রাখবে, বাইরেও শুদ্ধতা রাখবে, পবিত্রতা মেনটেন করবে, বোঝা গেল? সুচি থাকবে, তাই সুচিতা বজায় রাখবে। এরপর কি গুণ বলা হয়েছে? যে পরিমিত ভোজী, কি ভালো করে পরিমিত ভোজী লিখুন, পরিমিত ভোজী, পরিমিত ভোজী অর্থাৎ লিমিটেড, একটা লিমিটে খাবেন, অনেক বেশি হহ করে গোগ্রা আসে নয়, সব কিছু নির্দিষ্ট, স্বল্প যতটুকু প্রয়োজন অতটুকু, তার বেশি সঞ্চয় নয়, তার বেশি খাওয়া নয়, ঠিক আছে? পরিমিত ভোজী, পরিমিত ভোজী, যারাই ভক্ত তাদেরকেই সাধু করতে হবে এবং সাধুর গুণকে নিজের মধ্যে আনতে হবে, তো তাই প্রত্যেকের মধ্যে এই গুণটি আনতে হবে, কি করতে হবে? পরিমিত ভোজী হতে হবে। পরিমিত ভোজ মানে কি? আমাদের নিয়ন্ত্রণ হবে জিহ্বার উপর, জিহ্বার উপর নিয়ন্ত্রণ হওয়া মানে আধা কাম হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এটা প্রয়াস করতে হবে, পরিমিত ভোজী হতে হবে, সাধুরও পরিমিত ভোজন করবে, অনেক বেশি আহার করবে, যদিও মহাপ্রভু অনেকগুলি লীলা আছে, মহাপ্রভু অনেক ছাপ্পান্ন ভোগ গ্রহণ করছেন, কিন্তু মহাপ্রভুকেও যখন কেউ তীব্র নিন্দা করেছে মহাপ্রভু সে মুহূর্তে ত্যাগ করে দিয়েছে, তো মহাপ্রভু ভগবান তিনি তার দিয়ে শিক্ষা প্রদান করেছেন, যার জন্য এইরূপ লীলা করেছেন, তিনি তো সন্ন্যাসী, তিনি কখনো ভ্রমণ করতেন না, তো সারভ ভট্টাচার্যের গৃহে মহাপ্রভু যখন ভোজন করছেন, তো সারভ ভট্টাচার্যের জামাই সে
মহাপ্রভুকে তীব্র নিন্দা করেছেন, কিরূপ সন্ন্যাসী রূপ গ্রহণ করে। সর্বমহর্ষ তখন জানিয়েছিলেন যে আমার কন্যা সে যদি বিধবা হয়ে যায় ভালো, কিন্তু তোমার মতো এরকম দুরাচারী থাকা উচিত না যে তুমি মহাপ্রভুকে এরূপ ভাবে কথা বললে, এটি অত্যন্ত বড় চরম অপরাধ। তো মহাপ্রভু হচ্ছে অন্তর্যামী পরম ভগবান, তিনি সব কিছু গ্রহণ করতে পারেন, তিনি সন্ন্যাস স্থিতির মধ্যেই নেই, তিনি এর ঊর্ধ্বে, এটাকে বোঝার চেষ্টা করে মূর্খ। তাই ভগবান লীলা করতে পারে, কিন্তু আমাদের তাই বলে আমরাও এরকম লীলা করবো এরকম না, আমাদের কি করা উচিত পরিমিত। এরপর কি বলা হচ্ছে, শান্ত মন, কি শান্ত মন, মন কেমন হবে, শান্ত স্থির সুন্দর, কি শান্ত মন, বুঝে গেছে, মন কেমন হবে, শান্ত হবে, চঞ্চল মন হবে না, বুঝে গেছে, শান্ত সাধু মন তবে তবে না তারা অন্যদেরকে কৃপা করে শান্ত, সে যদি অস্থির হয় তাহলে হবে, হ্যাঁ অস্থির হলে চলবে, ঠিক আছে। এরপর কি বলা হচ্ছে, অনিহ ধৃতিমান স্থির কৃষ্ণৈক শরণ প্রমত্র সুগভীর বিজিত সড়গুণ। তো এরপর বলছে